Hi everyone, good afternoon. Today I am Manisha Bhuya, back with another live session. And finally, the request go back to life. I will chat pot for your food. You are so much of a shock for your chat pot, chat pot, chat pot for your chat pot. Okay. Thank you so much for approving. Thank you so much. Thank you. Hi everyone. Good afternoon. Welcome to my live session. एक तो प्लीज कमेंट करो यार मैं ऐसे स्पोर्ट्स तो देखते बच्चों की ना बस शून्यते बच्चों की ना एक तो कमेंट करो यार मैं आपके स्पोर्ट्स तो देखा जाता है कि ना बस शून्य जाता है ओके 20 पीपल आवर 24 एक तो प्लीज कमेंट करो यार मैं ऐसे स्पोर्ट्स तो देखते बच्चों की ना बस शून्यते बच्चों की ना Hi everyone. एक तो comments पाची ना. Please अपना phone check करो comments पाचो की ना. हमें कहने comments पाची ना. Comments पाची ना. एक तो please हमरा comment करो याना बे जे audio video तक clear आ चुकी ना. ठीक आचे? नले बुझते तो शुभित है. एक तो please comment करो याना जे audio video तक clear आ चुकी ना. ठीक आचे? Hi everyone. Link लो broadcast पे post करो. लिंक वाला ब्रॉडकास्ट पोस्ट करो ऑनलाइन आपके दूर भी पोस्ट करो तब दूर ब्रॉडकास्ट पोस्ट पोस्ट करो हाय एवरीवन शोभा के कस्टमर को लाइक टेक शेयर कर दीजिए लाइक टेक लाइक करते यू कैन शेयर इट डायरेक्टली और हाँ क्या ने पोस्ट करो जस पेस्ट करो रिटर्न करो उठा क्या नो पेस्ट गॉड हम तो कॉपी करो दिलाम लिंक टा पेस्ट करो सेंड करो चाहिए आज के सेंड कर दो हाय एक तो प्लीज कमेंट करो जाना मैं बुझते पाची ना जो लाइव टेस्ट पोस्ट देखा जाता है कि ना बस होना जाता है ना एक तो प्लीज कमेंट करो जाना still cannot get any comments comments की देखा अच्छे ना comments देखा अच्छे ना अभी तो पाची ना कोनो comments ये कुछ तो है ऐसे हाँ ऐसे और क्या अच्छे comments पाचो कौन फोन आते बच्चों जरा पाचो जाओ सामने रखो ये तो पाची कमेंट पाची ठीक है दो फोन दिए एडजस्ट कर असुविधा नहीं ओके टाइटन देखा एक संगे थको टाइटन देखे देव आज के कि ठीक है टाइटन देखे देव आज टाइटन हमारे जा जा सब देखे देव स्टे विथ मी शुरू करब ऑब्वियसली हमारे गला नेकलेस दिए तारटा दियो लहरी ट्राई करछी ठीक है लहरी ट्राई करछी ओके स्टार्टिंग विथ द नेकलेस दैट आई एम वेयरिंग एटा पोरेई आजके शुरू करेछि एटा पोरेई आजके स्टार्ट करबो जस्ट देखो अच्छा नेकलेस पोरे आछि मा लक्ष्मी पोरे आछि एकदम कुंदनेर कन्सेप्ट इन गोल्ड प्लेटिंग कम्प्लीटली साउथ इंडियन कुंदन कन्सेप्ट चले एसेछे किन्तु टेम्पल ज्वेलरी कन्सेप्ट निये चले एसेछे किन्तु गोल्ड प्लेटिंग ए देखे नाओ ठीक आछे एटा पुरो किन्तु रयेछे टेम्पल ज्वेलरी कन्सेप्ट देखे नाओ मा लक्ष्मीर कन्सेप्ट रयेछे एई थाकछे किन्तु तोमार कानेर दुलटा एगुलो किन्तु पुरो सेमी प्रेशियस स्टोन्स बसाना हुआ है देखे ना पूरा स्टोन्स बसाना हुआ है यही हम किन्तु तुम्हार स्टोन गुलो यही थाकछे किन्तु नेकलेस टा टायरा ट्राई करछी ट्राई करछी
আচ্ছা এই হচ্ছে কিন্তু তোমার নেকলেসটা প্রাইস হচ্ছে 3050 3,50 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 3
50 স্ক্রিনশট নিয়ে WhatsApp করবে আমি একটু ক্লোজ করছি দেখে নাও এইটা এই হচ্ছে কিন্তু জুম ইন করলাম দেখো এই হচ্ছে কিন্তু তোমার নেক পিসটা এই হচ্ছে কিন্তু কানের দুলটা এই থাকছে কিন্তু কানের দুলটা দেখে নাও মা লক্ষ্মী রয়েছে একদম মা লক্ষ্মীর মূর্তিটা রয়েছে এই যে এই হচ্ছে মূর্তিটা এই হচ্ছে কিন্তু তোমার নেক পিসটা This is the neck piece. এখানটা দেখো না এখানটা পুরোটা কিন্তু stone studded. Completely temple jewelry concept. পুরোটা কিন্তু South Indian temple jewelry concept in gold plating. ঝটপট করে স্ক্রিনশট নিয়ে WhatsApp করে বুকিং করে ফেলো. প্রাইসটা কিন্তু only 3050. Okay, now I'm getting the comments over here. Thank you so much. লং কি দেখাবো লং সীতা হার আছে সব দেখে দেবো সীতা চাই লহরি সব দেখাবো একটু সঙ্গে থাকো ঠিক আছে সীতা চাই লহরি গুলো বের করবে আজকে নেক্সট ওকে চলে গেছি পরটাতে আবারও বলছি বুকিং নাম্বার ইজ 9831657592 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে স্ক্রিনশট নিয়ে বুকিং করবেন ঠিক আছে তাই হবে তাই দিতে হবে চলো তোমাদের রিকোয়েস্ট দিয়ে আজকে শুরু করছি আজকে টাই হাট দিয়ে যাবো দেখাচ্ছি বাবু দেখাচ্ছি দেখাচ্ছি সঙ্গে থাকো দেখাচ্ছি একদম সঙ্গে থাকো দেখাচ্ছি পূর্ব বর্ধমানে শিপিং চার্জ ফ্রি অল ওভার ওয়েস্ট বেঙ্গল শিপিং চার্জ কিন্তু ফ্রি ঠিক আছে অল ওভার ওয়েস্ট বেঙ্গল শিপিং চার্জ কিন্তু ফ্রি আই হোপ দি প্রাইস ইজ রিজনেবল অ্যাকর্ডিং টু দ্য কালেকশন আচ্ছা আবারও বলে দিই মাটেরিয়ালটা তোমরা অনেকে জিজ্ঞাসা করো মাটেরিয়ালটা কিন্তু 1.5 গ্রাম গোল্ড প্লেটিং তামা বা কপারের উপর তৈরি হয় প্রত্যেকটা অর্নামেন্ট ওটাকে তারপরে 1.5 গ্রাম গোল্ড দিয়ে প্লেটিং করানো হয় ঠিক আছে মারাত্মক সুন্দর দেখতে এটা জগন্নাথ টাইটেল আজকে একদম মা লক্ষ্মী পড়ে আছি জগন্নাথ দিয়ে শুরু করছে একদম এটা ডিভাইন লাইফ টুডে এই যে এই হচ্ছে কিন্তু তোমার চাইহারটা এই হচ্ছে কিন্তু চাইহারটা জাস্ট দেখো ভীষণ ভীষণ সুন্দর পার্ল কালেকশন ট্রাই করছি নিশ্চয়ই চেষ্টা করবো আজকে পার্ল দেখে দেওয়ার কিছু ঠিক আছে ঠাকুর ছাড়াও দেখাবো সঙ্গে থাকো সব দেখাবো ঠিক আছে আচ্ছা এই হচ্ছে জগু টাইহারের কানেরটা এই হচ্ছে কিন্তু জগন্নাথের কানেটা দেখে নাও এই হচ্ছে কিন্তু জগন্নাথের কানের দুলটা এই হচ্ছে না সিলভারের মেন্স ভেসেল হবে না গোল্ড প্লেটিং এর হবে গোল্ড প্লেটিং এর পেয়ে যাবে এই হচ্ছে এটা কিন্তু পুরোটা রয়েছে পার্লস এখানে দেখো এখানে কিন্তু পুরো রয়েছে পার্লস বসানো এই থাকছে কিন্তু চাই হারটা এই হবে লেনটা একদম বুকের ওপরে থাকবে এই থাকছে কিন্তু কানের দুলটা ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলবে ও ভীষণ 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 সুন্দর লাগছে জাস্ট দেখো মানে মারাত্মক লাগবে পড়লে এরকম একটা লুক ক্যারি করা পুরো একদম মালক্ষীর মতো লাগছে এই হচ্ছে কিন্তু কানের দুলটা ভীষণ সুন্দর লাগবে যে কাউকে ভালো লাগবে জাস্ট দেখে নাও এই হচ্ছে কিন্তু এই হাটার প্রাইস 2150 2150 2150 ফর দ্য টাইটেল আছে জগন্নাথ পেন্ডেন্ট আছে এটার পেন্ডেন্টও আছে যেটা টাই হাট দেখালাম ওটার পেন্ডেন্টও আছে 1950 রাইট এটা সেম তোমরা পেন্ডেন্টও পেয়ে যাবে প্রাইস হবে 1950 এইটা সেম তোমরা পেন্ডেন্টও পেয়ে যাচ্ছ প্রাইস থাকবে 1950 ঠিক আছে এই সেম পেন্ডেন্ট যখন এখানে লুপ চলে আসবে প্রাইস হয়ে যাবে 1950 আচ্ছা এরপরে পড়েছি দেখো একটা বাটারফ্লাই টাইহার উফ এটাও ভীষণ সুন্দর কিন্তু এটা মুক্ত আমি আজকে নোয়া নাম দেওয়া চেন রাইট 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 তাহলে ওটাও নিতাম সিঙ্গেল অ্যাঙ্কলেট অ্যাঙ্কলেট তো কিছু নেই দিদি আমি তোমাকে হালকা ব্রেসলেট দেখা যাবে যে তুমি অ্যাঙ্কলেট করে পড়তে পারবে যেমন কি এরকম একটা কিছু দেখতে পারো অ্যাঙ্কলেট অ্যাকচুয়ালি আমার কাছে নেই তো এরকম কিছু দেখতে পারো ঠিক আছে এটাকে তোমরা অ্যাঙ্কলেট করে পড়তে পারবে
এইটাকে তোমরা অ্যাঙ্কলেট করে পড়তে পারবে, ঠিক আছে? আমি এখানে তোমাকে চেন করে দেবো, তোমরা এটাকে অ্যাঙ্কলেট করে পড়তে পারবে। আরো কিছু স্লিক এর মধ্যে ব্রেসলেট আছে, এগুলোকে অ্যাঙ্কলেট করে পরা যাবে। ওগুলো আমি কিছুক্ষণ পর দেখিয়ে দেবো, আমাকে একবার বলো, আমি দেখিয়ে দেবো। আচ্ছা, টাইহারটা দেখিয়ে নি আগে। এর টাইহার পড়লাম, দেখে নাও, বাটারফ্লাই টাইহার। ও ভীষণ সুন্দর, ভীষণ কিউট। নাম লেখা ব্রেসলেট, নাম লেখা ব্রেসলেট একটা লেটার 150, পার লেটার 150, এন্ড ব্রেসলেটের জন্য চেনটার প্রাইস পড়বে 150, ঠিক আছে? ছোট জগন্নাথ, হ্যাঁ এটা একটা আছে, দেখে নিতে পারো পেন্ডেন্ট। এর ছোট জগন্নাথ পেন্ডেন্ট রয়েছে, এই একটা ছোট্ট জগন্নাথ পেন্ডেন্ট রয়েছে। এটা প্রাইস থাকছে, এটা প্রাইস কত আছে জানো? আচ্ছা, এই হচ্ছে বাটারফ্লাই টাই চেনটা, স্পেশাল ডেলিভারি, ক্লোজ করে দেখাবো, দেখে নাও। এই হচ্ছে কিন্তু পেন্ডেন্টটা, পুরো পেখমটা দেখো তোমরা, পেখমের ওপর এটা কিন্তু পুরো জালির কাজের ওপর মুক্ত বসানো, জালির কাজের ওপর পুরো মুক্ত বসানো রয়েছে, ঠিক আছে? এই হচ্ছে কিন্তু তোমার টাইহারটা। এই হচ্ছে কানের দুলটা, এই হচ্ছে কিন্তু কানের দুলটা। প্রাইস থাকছে তোমার 1750, 1750, 1750, 1750। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করবে। এই থাকছে কিন্তু কানের দুলো, দেখো কিন্তু প্রজাপতির পেখমে কিন্তু রয়েছে এই সেম তোমার মতিগুলো, ঠিক আছে? প্রাইস আছে কিন্তু 1750 বা 1750। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করবে। সিম্পল নেকলেস, ওকে দেখাবো, একদম সিম্পল নেকলেস দেখাবো। সিম্পল নেকলেস কিছু আছে, আজকে অনেকগুলো সিম্পল নেকলেসও রয়েছে, আমি দেখিয়ে দেবো। সিম্পল নেকলেস, সিম্পল চোকার আছে, দেখিয়ে দেবো। প্রাইস আছে কিন্তু তোমার কত বললাম, আজকে রাউন্ডে টায়রা দেখাবে, রাউন্ডে টায়রা বলতে গোল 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 লকেট ট্রাই করছি, দেখছি কি আছে, আমি ট্রাই করছি, ঠিক আছে? সঙ্গে থাকো, আমি ট্রাই করছি। কাল ও কাল দেখে দেখে রাউন্ড দেখাইনি, আচ্ছা ঠিক আছে, আজকে দেখছি রাউন্ড কি কি আছে, আমি রাউন্ড গুলো আজকে দেখে দেবো, ঠিক আছে? স্লিক ব্রেসলেট ট্রাই করছি, বাবু সঙ্গে থাকো, আমি ট্রাই করছি। আচ্ছা, প্রাইস এটা কত বললাম, 1750, 1750। দু পিসি আছে, দুজনই পাবে, তাই দুজনই বুক করবে। দু পিসি আছে, দুজনই পাবে, দুজন মানে দুটো বুকিং কিন্তু কনফার্ম হবে, তাই ঝটপট বুকিং করো। ফার্স্ট যে দুজনেরটা আমি কিন্তু পাবো, তারটা কিন্তু কনফার্ম হবে। অনলি টু পিসেস অ্যাভেলেবল। হাটটার পিপি 3050, গলার হাটটা রুমালি 3050, 3050, আর টাই হাটটা হচ্ছে 1750, 1750, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করবে। কান পাশা হবে, খুব বড় সামনেই রয়েছে। আচ্ছা, এই একটা কান পাশা দেখে নাও, এই একটা কান পাশা দেখে নাও। এই হচ্ছে কান পাশাটা, প্রাইস থাকছে তোমার 1150, 1150, 1150। ভীষণ সুন্দর কান পাশাটা, 1150, 1150। এই হচ্ছে কিন্তু ষোলো মঙ্গলসূত্র, বলতে কোনটা বলছে গো, ষোলো মঙ্গলসূত্র বলতে কি বুঝলাম, একটুখানি এক্সপ্লেন করো প্লিজ। এই হচ্ছে কারপাশটা দেখে নাও, এই হচ্ছে ডিজাইনটা, এই হচ্ছে ডিজাইনটা। প্রাইস আছে 1150, 1150, 1150। এই একটা কারপাশটা দেখে নাও, প্রাইস আছে 1250, 1250, 1250। এই হচ্ছে কাজটা, 1250, 1250, 1250, 1250 বা 1250। হোয়াটসঅ্যাপ করবে স্ক্রিনশট নিয়ে। প্রাইস হচ্ছে বুকিং নাম্বার হচ্ছে 9831657592। প্রাইস ছিল হচ্ছে 1250। এগুলো সব 1.5 গ্রাম গোল্ড প্লেটে। রতন চুট্টার প্রাইস 1050, রতন চুট্টার প্রাইস 1050, 1050। প্রাইস হচ্ছে 1050, 1050। অতএব যেটা প্রাইস 1050, 1050, জোড়ায় নিলে পাচ্ছ 100 রুপিস অফ। চুরবালা কঙ্কন এবং রতন চুর জোড়ায় নিলে পাচ্ছ 16 ইঞ্চি মঙ্গলসূত্র। আচ্ছা, 16 ইঞ্চি মঙ্গলসূত্র কিছু আছে? হ্যাঁ, 16 16 নেই, হয়তো 18 গুলো আছে, 18 ইঞ্চি 16 ইঞ্চি থাকতে পারে, দেখছি বাবু, দেখছি কি আছে, আমি দেখছি। এই হচ্ছে কিন্তু কানপাশাটা, প্রাইস ছিল হচ্ছে 1250।
এই একটা জগন্নাথ কানপাশা দেখে নাও, প্রাইস থাকছে কিন্তু তোমার 950। জগন্নাথ কানপাশা 950, 950। এই একটা ছোট্ট কানপাশা দেখে নাও, এই একটা ছোট্ট কানপাশা দেখে নাও, প্রাইস থাকছে কিন্তু 550। প্রাইস থাকছে 550, 550। এই দুটো কানপাশা দেখে নাও, এই একটা বড় কানপাশা প্রাইস থাকছে তোমার 950। প্রাইস হচ্ছে 950, মিনে করা কানপাশা প্রাইস 950, 950। আরেকটা মিনে করা কানপাশা প্রাইস 1050, প্রাইস 1050। তোমার লাইট দেখতে ভালো লাগে, খুব সুন্দর হেসে কথা। থ্যাংক ইউ, থ্যাংক ইউ সো মাচ, থ্যাংক ইউ। সঙ্গে থেকো, তোমরা সবাই সঙ্গে থাকলে, পাশে থাকলে আশা করছি আমি এভাবে এগিয়ে যেতে পারবো। এগুলো হচ্ছে সব 1.5 গ্রাম গোল্ড প্লেটিং। নাম লেখা রিসেট গুলো কেমন? আমার কাছে আছে নাম লেখা রিসেট স্যাম্পল, এই মুহূর্তে দেখছি, তুই থাকে আমি লাইভে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি দেখছি, তাহলে হোয়াটসঅ্যাপ করো, আমি হোয়াটসঅ্যাপে দেখিয়ে দেবো, ঠিক আছে? রেসিপি দিয়ে রয় একটু হোয়াটসঅ্যাপ করো, আমি দেখিয়ে দেবো। তোমার পিছনে উপরে টাইচেনটা দেখাও প্লিজ, প্লিজ, যেটা আন্টি নামিয়েছিল, আন্টি যেটা নামিয়েছিল সেটা দেখাও, আন্টি কোনটা নামিয়েছিল। আচ্ছা, এই হচ্ছে টাই চেনটা, প্রাইস আছে হচ্ছে 1850, প্রাইস হচ্ছে 1850, 1850, দুটোই আছে, এটা মার্ক করে নাও, 1850, 1850, 1850, 1850, 1850, 1850, 1850। এই হচ্ছে কিন্তু তোমার, এই হচ্ছে কিন্তু তোমার টাইচেরের পেন্ডেন্টটা, এই হচ্ছে কানের দুলের ছোট্ট একটা পাশা। অনেকে ছোট কানের দুল পছন্দ করো, তারা কিন্তু নিতে পারো, ভীষণ সুন্দর লাগবে, যে কোনো আউটফিটে ক্যারি করতে পারবে, হালকা শাড়ি, ভারী শাড়ি, যে কোনো রকমের শাড়িতে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো এরকম একটা লুকেও কিন্তু ভালো লাগছে, আবার হালকা একটা কিন্তু তোমার ধরো হ্যান্ডলুম পরলে বা তাঁত পরলে, তার সঙ্গে একটা ছোট্ট টাইচেন পরো, এরকম একটা ছোট্ট কানের দুল দিয়ে ভীষণ সুন্দর লাগবে। প্রাইস আছে কিন্তু তোমার কত বললাম, 1850, 1850। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করবে, এই থাকবে কানের দুলটা। আবার বলছি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করবে। বাটারফ্লাইটা 1750, 1750 ভিডিও আর রাইটটা দেখাও, ফোন করো। বাটারফ্লাই টাইচেনটা হচ্ছে 1750, সামনে থাকলে গোদাম দেখি। বাটারফ্লাই টাইচেনটার প্রাইস হচ্ছে 1750, 1750। এই হচ্ছে টাই চেনটা, আমি থাকবে দেখার চেষ্টা করছি, আমরা যদি থাকে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? এই হচ্ছে বাটারফ্লাই টাই চেনটা, প্রাইস হচ্ছে 1750, 1750। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করবে, প্রাইস হচ্ছে 1750, দেখে নাও, 1750, 1750। পুতির চোকার আমার কাছে কিছু নেই গো, রিয়েল পলের আছে, আমি একটু পরে দেখিয়ে দেবো। আচ্ছা, এই একটা রয়েছে কিন্তু তোমার পেন্ডেন্ট, বাটারফ্লাই পেন্ডেন্ট 1650, বাটারফ্লাই পেন্ডেন্ট 1650, টাই চেনটা 1750, পেন্ডেন্টটা 1650, টাই চেনটা 1750, পেন্ডেন্টটা 1650। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করবে, এটা হচ্ছে কিন্তু পেন্ডেন্টটা। আমার গড়া চোকাটা, আমার গড়া নেকলেসের প্রাইস হচ্ছে 3050, এটা হচ্ছে 3050। দেখাচ্ছি, ও দেখাচ্ছি, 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 সঙ্গে থাকো দেখিয়ে দিচ্ছি, আন্টি যে তিনটে নামিলো আমি তিনটেই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তিনটে পরপর দেখিয়ে দিচ্ছি, সঙ্গে থাকো আমি দেখিয়ে দিচ্ছি। দোকানটা কোথায়? আমার দোকানটা একটা ব্রাঞ্চ নাগের বাজারে, ডায়মন্ড প্লাজা মলের উল্টো দিকে, একটা বিরাটিতে বিগ বাজারের উল্টো দিকে। কেমন আছো? আজকে পার্ল সেট দেখাবে কি? হ্যাঁ গো আন্টি, আজকে পার্ল সেট দেখাবো, ভালো আছে, খুব ভালো আছে, একদম ফাটাফাটি। আজকে পল কিছু দেখাবো, নতুন পল কিছু এসে সেই পল গুলো আজকে দেখে নেবো। আর সবাইকে বলে দিচ্ছি, এই শুক্রবার একটা ধামাকার জন্য অপেক্ষা করো, ঠিক আছে? আচ্ছা, এই একটা সিম্পল টাই চেন দেখে নাও, একদম হালকার মধ্যে টাই চেনটা দেখাচ্ছি, খুবই সিম্পল এন্ড স্লিক এর মধ্যে দেখাচ্ছি টাই চেনটা। এটার প্রাইস আছে 1350, 1350। জুম করবো জাস্ট দেখানোর জন্য, কি সুন্দর দেখতে টাইচেনটা, জাস্ট দেখো। এই হচ্ছে কিন্তু টাইচেনটা, খুব কিউট, ভীষণ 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 সুন্দর। আই থিঙ্ক তিন পিস আছে, এই তো তিনটেই আছে তো, আর বেশি নেই, তিনটেই আছে, তিনজনই পাবে, তাই ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। এই হচ্ছে কিন্তু কানের দুলটা, দেখো
এই হচ্ছে কিন্তু ছোট্ট একটা পাখি এরকম গাছের উপর বসে রয়েছে, এইরকম কনসেপ্টে করা হয়েছে, ঠিক আছে। এই হচ্ছে কিন্তু টাই চেনটা, ওই মধ্যে কাঁধটা ফেললাম, এর মধ্যে ঢুকেছে কোথাও একটা, চোখে পড়ছে। আরেকটা পিস দাও, পরে খুঁজছি। আমার শাড়িতে আটকেছে মনে হচ্ছে, এই হচ্ছে তোমার কানের দুলটা, এই হচ্ছে কানের দুলটা। প্রাইস থাকছে তোমার 1350। আমি শুধু এটুকু বলতে পারি, এগুলো সব কাপড়ের উপরে 1.5 গ্রাম গোল্ড প্লেটিং আছে, রেডি পলিশিং নয়, ঠিক আছে। কাইন্ডলি রেডি পলিশিং এর সঙ্গে কিন্তু কেউ কনফিউজ করবে না, এগুলো সব 1.5 গ্রাম গোল্ড প্লেটেড গ্যারান্টিড জুয়েলারি। এক বছরের কিন্তু পাবে তোমরা কালার ওয়ারেন্টি, প্রত্যেকটা প্রোডাক্টটাই পার্টি ভেকেশনে পাচ্ছ এক বছরের কালার ওয়ারেন্টি। যারা আমার কাছ থেকে নিয়েছো, যদি যারা এমন আছে যারা আমার কাছ থেকে নিয়েছো, তোমরা বলতে পারবে যে আমার প্রোডাক্ট কোয়ালিটি কিরকম, কালার কিরকম, তার মিনার কোয়ালিটি কিরকম, তোমরা জানো যে আমি রিজনেবল প্রাইস নিচ্ছি কি নিচ্ছি না। আর ফার্স্ট টাইম যারা দেখো, সবাইকে বলছি যে তোমরা একবার কিছু নিয়ে দেখতে পারো, বা ইউ ক্যান গো থ্রু মাই কাস্টমার রিভিউজ, আমার থেকে শুনতে পারো, তাদের থেকে শুনে নাও যে তারা কেমন পেয়েছে জিনিসগুলো এবং কেমন লেগেছে, তারা তোমাদেরকে বেটার বলতে পারবে, ঠিক আছে। এটুকু বলতে পারি, আমি পিওর 1.5 গ্রাম গোল্ডের ওপর কিন্তু পলিশিং করাই, কপারের ওপর মানে তামার ওপর কিন্তু পুরো কাজটা হয়, তারপরে গোল্ড পলিশিং হয়, ঠিক আছে। গোল্ড প্লেটিং হয়, রাদার পলিশিং নয়, রেডি পলিশিং বা রেডিমেড যেটা হয় ওটা কিন্তু আমরা সেল করি না। এটা হচ্ছে যে রাইসেন্টের ওটা দাম বললাম 1350। শিপিং ইজ ফ্রি ফর অল ওভার ওয়েস্ট বেঙ্গল, আউটসাইড ওয়েস্ট বেঙ্গল শিপিং উইল বি 50-50, তোমার হাফ আমার হাফ, যা পড়বে তার হাফ তোমার হাফ আমার, ঠিক আছে। বুকিং নাম্বারটা মুখে বলছি, 9831657592 ইজ দি বুকিং নাম্বার, আমার কিন্তু ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, ওখানে তোমরা পেয়ে যাচ্ছ। 6567592 তারা কি বলতে চাইছে, আমার থেকে বেটার তো তারা তোমাদেরকে বলতে পারবে। এই হচ্ছে কিন্তু তোমার তোমার হাতের গুলো একটু দেখাও, কিছু বলো, নিশ্চয়ই বলে দিচ্ছি, একদম বলে দিচ্ছি। এই হচ্ছে কিন্তু তোমার টাই চেনটা, বাবু তুমি এটা বলছিলে, তোমার নামটা আমি ভুলে গেলাম, আই থিঙ্ক প্রিয়াঙ্কা নামটা একদম ছুটি ভুলে গেছি, দেখে নাও। এই একটা টাই চেন ওপর থেকে নামানো হয়েছিল, প্রাইস 1450, এই হচ্ছে কিন্তু ফ্লাওয়ারটা, এই থাকছে টাই চেনটা, প্রাইস ওয়াজ 1450, 1450। এই হচ্ছে কিন্তু কানের দুলটা, এই হচ্ছে কানের দুর্জা, প্রাইস আছে কিন্তু 1450, 1450। আচ্ছা, আমার হাতে আমি একটা চুল পরে আছি এবং দুটো কঙ্কন পরে আছি, ঠিক আছে, একদম লিফ মোটিভে কঙ্কনটা পরে আছি, এরকম পাতার মোটিভে কঙ্কন পরে আছি, 2/4 থেকে 2/8 সব সাইজ অ্যাভেলেবল আছে, 2/4 থেকে 2/8, 24, 26 এবং 28 তিনটে সাইজই অ্যাভেলেবল আছে। আর এখানে রয়েছে কিন্তু তোমার এই 2/2 আসবে, কিন্তু 22 একটু সময় লাগবে, 22 একটু সময় লাগবে, ঠিক আছে। একটা বাউটি স্টাইলে চুর পরে আছি, প্রাইস 1550, কঙ্কনটা 1250 পিস জোড়ায় নিলে 100 টাকা ডিসকাউন্ট, চুরটা 1550 পিস জোড়ায় নিলে 100 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে। দেখে নাও, এই হচ্ছে কিন্তু ডিজাইন গুলো, দেখে নাও, এই হচ্ছে কঙ্কনটা, এই হচ্ছে তোমার কঙ্কনটা, ঠিক আছে, পুরোটা পাতা মোটিভে রয়েছে, আর এই হচ্ছে তোমার বাউটি টাইপের চুরটা, অ্যাকচুয়ালি বাউটি নয়, বাউটি কাইন্ড অফ বাউটির মতো দেখতে, তাই জন্য বললাম বাউটি চুরটা। প্রাইস হচ্ছে 1550 চুরটা, আর 1250 করে হচ্ছে কঙ্কনটা, ঠিক আছে। আচ্ছা, হাতে রতন চুড়ে পড়ে আছে, প্রাইস 1050, রতন চুড়ের প্রাইস 1050, 1050, 1050, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করবে। আচ্ছা, এই হলো টাইচেনের গানগুলো, দেখে নাও, প্রাইস ছিল হচ্ছে 1450, 1450। নেক্সট পাখিটা, আগের পাখিটা আমি ধরে দেখিয়ে দিচ্ছি, ওরা বলবো
1250 1250 বা 1250 এই হচ্ছে কিন্তু তোমার টাই চেয়ারের পেন্ডেন্টটা মিনে ছাড়া টাই চেন প্রাইস আছে হচ্ছে 1250 1250 স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করো কংকন পিস 1250 বাবু কংকনের পিসটা 1250 পেয়ারে নিলে তোমার পড়বে 2500 ডিসকাউন্ট করে পড়বে 2450 ঠিক আছে এই হচ্ছে কিন্তু পাখি টাইহারটা প্রাইস 1350 পাখি টাইহার প্রাইস 1350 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
এই হচ্ছে 22 এর বেলা হ্যাঁ হবে 22 এর বেলা হবে এই হচ্ছে একটা মেন্স ব্রেসলেট প্রাইস আছে কিন্তু 850 প্রাইস আছে কিন্তু 850 850 850 বা 850 এই হচ্ছে কিন্তু ব্রেসলেটটা এই হচ্ছে কিন্তু ব্রেসলেটটা আমি একবার হাতে করে দেখাতে পারবো দেখি ট্রাই করে এই হচ্ছে কিন্তু ব্রেসলেটটা প্রাইস হচ্ছে 850 বা 850 আরেকটা ডিজাইন দেখে নাও শুধু বক্সের মধ্যে রয়েছে প্রাইস अगेन 850 850 দুটোর প্রাইসই কিন্তু 850 বা 850 ঠিক আছে এই হচ্ছে কিন্তু ব্রেসলেটটা স্ক্রিনশট নিয়ে WhatsApp করে বুকিং করবে ঠিক আছে এই হচ্ছে কিন্তু তোমার ব্রেসলেটটা কোনটি দেখাবো আচ্ছা এই হচ্ছে কিন্তু তোমার মেন্স চেইন ঠিক আছে এই থাকবে কিন্তু মেন্স চেইনের লেন্থটা এই থাকবে লেন্থটা মেন্স চেইন এই একটা রয়েছে প্রাইস রয়েছে 1500 প্রাইস রয়েছে 1500 বা 1500 1500 বা 1500 একটুখানি ভারীর মধ্যে রয়েছে চেইনটা প্রাইস রয়েছে 1500 বা 1500 স্ক্রিনশট নিয়ে WhatsApp করে বুকিং করবে এটা দিও না স্ক্রিনশটটা দাও স্ক্রিনশট নিয়ে WhatsApp করে বুকিং করবে ঠিক আছে আর একটা চেইন দেখে নাও মেন্স চেইন প্রাইস মিষ্টি কেন একদিন তোমার সাথে আলাপ করতে যাবো এত সুন্দর করে লাইফ করতে আমি কাউকে দেখি অনেক ভালো থাকবো থ্যাংক ইউ সো মাচ অপরাজিতা দি থ্যাংক ইউ সো মাচ অপরাজিতা দি একদম চলে এসো আমার স্টোরে চলে এসো আমার সাথে দেখা হবে গল্প হবে প্রচুর মজা হবে এই হচ্ছে কিন্তু আরেকটা মেন্স চেইন এই হচ্ছে আরেকটা মেন্স চেইন अगेन প্রাইস 1500 প্রাইস ইজ अगेन 1500 1500 টাকা এই হচ্ছে কিন্তু মেন্স চেইনটা স্ক্রিনশট নিয়ে বুকিং করবে আবার বলছি বুকিং নাম্বার ইজ 9831657592 বুকিং নাম্বার ইজ 9831657592 শিওরলি অ্যাড্রেসটা বলবো ও সুই ঢাকা সুই ঢাকা আমার সব হচ্ছে একটা ডায়মন্ড প্লাজা মলের উল্টো দিকে মানে আগের পাশে ডায়মন্ড প্লাজা মলটা রয়েছে তার ঠিক উল্টো দিকে আমার দোকান বিবি ফ্যাশন ইজ দ্য নেম আরেকটা হচ্ছে তোমার বিআরটিতে বিগ বাজারের একদম কাছে নাম আগে বিবি ফ্যাশন এই হচ্ছে কিন্তু কানের দুলচা রেডি হচ্ছে নেকলেসটা আন্টি তোমাকে ফোন করছে মান্দারও আমার ফোন আমার একটু খোঁজ নিয়ে ফোন করছে তোমারটা হয়েছে কিনা আমার ফোন করছে এই হচ্ছে কানের দুলটা একটু জানাও তো পলটা কাঁথাইটা হয়েছে কিনা এই হচ্ছে কিন্তু কানের দুলটা প্রাইস ইজ 2350 2350 জুম ইন করলাম দেখে নাও প্রাইস ইজ 2350
অমৃতা দাস বলে কেউ একজন বলছিলেন বা অমিতা দাস না আমি বিয়ারিতে থাকি না আমার বাড়ি দমদম হ্যাঁ হয়ে গেছে মেল চেনটা কি হুক ছাড়া হবে একটু লম্বার মধ্যে হুক ছাড়া বলতে না মেল চেনটা লম্বার মধ্যে মানে এই লেন্সটাই রয়েছে মেল চেনটা এই লেন্সটাই রয়েছে আর হুক ছাড়া নেই কিন্তু ওই এস করা আছে ঠিক আছে হ্যাঁ এগুলো সব ওয়ান ইয়ার কালার গ্যারান্টি কিছু একদম একদম তারপর কালার করা দিলে 100% আমরা করে দিই তোমার কোথাও যেতে হবে না আমার কাছে চলে আসবে আমি করিয়ে দেবো এই হচ্ছে কিন্তু সুই ধরা কানেক্ট আমি একবার খুলে দেখিয়ে দিচ্ছি এই যে এই প্রসেসে তোমরা খুলবে এই যে ঝুমকোটা বেরিয়ে চলে এলো এরকম ভাবেও পড়তে পারবে এরকম সিম্পল করেও পড়তে পারবে মানে এরকম হালকা করেও তোমরা পড়তে পারবে আবার হলে বড় করতে হলে এরকম বড় এটা দিয়েও তোমরা পড়তে পারবে ঠিক আছে এই হচ্ছে কিন্তু তোমার এই হচ্ছে তোমার ঝুমকোটা ঠিক আছে এই হচ্ছে ডিজাইনটা এই হচ্ছে কিন্তু কানের দুলটা চাইলে একসঙ্গেও পড়তে পারবে বা আলাদা করেও পড়তে পারবে যেরকম ইচ্ছা সেরকম ভাবেই পড়তে পারবে ঠিক আছে অ্যান্টি ক্লকওয়াইজ বন্ধ হবে ক্লকওয়াইজ খুলবে মনে রেখো মানে ভেতর দিকে বন্ধ হচ্ছে বাইরের দিকে খুলছে খোলার সময় একটু সাবধানে খুলবে বন্ধ করার সময় একটু সাবধানে করবে আচ্ছা এই হচ্ছে কিন্তু তোমার কানের দুলটা এই থাকবে কিন্তু লম্বা লেন্থটা সুই ধাগা কানের সুদ সুতো কানের বা সুই ধাগা কানের প্রাইস 650 তাই তো 650 তো 750 আমি আগে রেকুয়েস্ট দেখাবো তারপরে চোকার তারপরে কিন্তু হয়তো লহরিতে যাবো ঠিক আছে একটু সঙ্গে রাখতে হবে আমার সঙ্গে থাকবো সব দেখে দেবো রতনচুর হাত ফুলকা প্রাইস ইজ 1050 এটা ডিজাইনটা জাস্ট বোঝো সুই ধাগাটা নেবো আচ্ছা সরিয়ে দিচ্ছি আমি সুই ধাগাটা সরিয়ে দিলাম জয়িতা দির জন্য মামির নাম মেঘা দি তোমার নামটা অ্যাকচুয়ালি আমার মামির নামও তাই এটার মতো পেন্ডেন্ট আছে না এটার মতো পেন্ডেন্ট নেই এর মতো নেকলেসই রয়েছে দেখো এই হচ্ছে নেকলেসের জাস্ট দেখো ভীষণ সুন্দর ডিজাইনটা একটু বোঝো একদিকটা কিন্তু সরু লেজ একদিকটা কিন্তু মোটা লেজ এটা কিন্তু প্যাটার্নটা একদিকটা সরু একদম এখান থেকে হয়ে পুরো এখানটা মোটা হবে একদম লেজের মতো যেরকম না লেজ দেখবে এখানে একটা দিক সরু একটা দিক মোটা হয় একদম সেম প্যাটার্ন করা হয়েছে একদম আমি ক্লোজ করছি জাস্ট দেখো পুরো ডিজাইন এটা কিন্তু পুরো হাতের কাজ হ্যাঁ আমার সঙ্গে ওভার দ্য ফোন কথা বলতে চাও আফটার লাইফ কল করো আফটার লাইফ কল করো আফটার 5 o'clock আজকে 5টার পর অমিতা দত্ত আমার সঙ্গে যদি কথা বলতে হয় আজকে 5টার পরে ফোন করো আজকে 5টার পরে ফোন করো রাত্রি 10টার মধ্যে আমাকে পাবে ঝালো টাইপের নেকলেস দেখছি গো মনে হয় না তোমার কালেকশন জাস্ট বল তোমার লাইভ দেখতে পারি না রেকর্ড দেখতে হয় আজকে দেখছি জাস্ট ফাটাফাটি কালেকশন থ্যাংক ইউ সো মাচ সব লোকেশন একটা ডায়মন্ড প্লাজা মলের উল্টো দিকে একটা বিয়ারিতে বিগ বাজারের কাছে
কেন লাইভ দেখতে পাও না কেন বলো তো, যদি লিংক না পাও, যদি প্রবলেম হয় খুঁজে পেতে লাইভ আমার, তো আমাকে হোয়াটসঅ্যাপে পিং করো, আমার গ্রুপে অ্যাড হয়ে যাবে, ওখানে এভরিডে তোমরা লাইভ, আমি লাইভ আসলেই তোমরা লিংক পেয়ে যাবে, ঠিক আছে? এই হচ্ছে কিন্তু কানের দুলটা, প্রাইস থাকছে কিন্তু 2450 2450 2450 2450 স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করো, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করবে, 2450 ইজ দ্য প্রাইস। ভীষণ সুন্দর কিন্তু সেটটা, মারাত্মক দেখতে, জাস্ট দেখো, এই হচ্ছে কিন্তু লুকটা, হালকা একটা লুক ক্যারি করার জন্য কিন্তু খুব ভালো, ধরো হালকা আউটিং এর জন্য, আর বিয়ে বাড়িতে পরে নেবে, শীতে হার পরে নেবে, টাইটেন পরে নেবে, ভীষণ সুন্দর লাগবে, প্রত্যেকে দেখাবে, এই হচ্ছে কিন্তু কানের দুলটা। আচ্ছা, একটা নেকলেস আমি শুরু করেছিলাম পরে, ওটা আরেকবার রিপিট করে দিচ্ছি, তার কারণ হচ্ছে জানি না অনেকে হয়তো লেট জয়েন করেছো, তোমার জন্য এটা রিপিট করে দিলাম স্পেসিফিক্যালি, জাস্ট দেখো, এই হচ্ছে কিন্তু তোমার নেকলেসটা, বা কলকাতা এর কানটাই আমি পরে আছি, ঠিক আছে, এর কানটাই আমি পরেছি, মা লক্ষ্মী, এটা কিন্তু গোল্ড প্লেটিং এ কুন্দন কঞ্চ, এটা কিন্তু পুরোপুরি রয়েছে কুন্দন কঞ্চ ওভার গোল্ড প্লেটিং, কিন্তু পুরো গোল্ড প্লেটিং এর উপর আছে, কিন্তু রয়েছে কঞ্চটা একদম কুন্দন টেম্পল জুয়েলারি যেরকম হয় না, তার কঞ্চটা এনেছি কিন্তু গোল্ডে, প্রাইস হচ্ছে 3050 3050 3050 মপচেন বা দড়ি ডিজাইনের মোটা চেন হবে, হ্যাঁ হবে, মপচেন হবে, দড়ির ডিজাইনটাও হবে, সঙ্গে থাকো, একটু সময় দাও, নেকলেস দেখে দেখাবো, আমার বেকিচুর এসছে, বেকিচুর এসছে, বেকি চারচুর, চারচুরটা ঢুকেছে না গো, এখনো ঢোকেনি, আজকে একটু ফোন করো তো, আজকে যে পাঠিয়েছে কিনা, বেকিচুরটা বলবে, হাফ চারচুরটা, বুঝতে পেরেছি, লাল লিল মিনা যেটা বলেছিলাম, আচ্ছা এই একটা কোনটি দেখেন, এগুলো সব 1.5 গ্রাম গোল্ড প্লেটিং, সব কপারের উপরে জুয়েলারি গুলো তৈরি হয়, তারপরে 1.5 গ্রাম গোল্ড দিয়ে প্লেটিং করানো হয়, ঠিক আছে, চাইছেন বাবু দেখে নিয়েছি, একটু রেকর্ড দেখে নাও প্লিজ, হ্যাঁ হবে হবে, থাকতে হবে সঙ্গে, মপ চেন দড়ি, হ্যাঁ মপ চেন, আচ্ছা এটা আমার কলারটা বোধ হয় কানের দুলটা, ছোট্ট একটা কানের দুল দেখে নাও, এরকম ছোট্ট একটা পাশার সঙ্গে ড্রপ রয়েছে, এই হচ্ছে কানের দুলটা, প্রাইস আছে কিন্তু 1650 1650 1650 বুকিং নাম্বার হলো 9831657592 বুকিং নাম্বার ইজ 983 আমার ডিজিট একটা পড়ে নাও, আচ্ছা ঠিক আছে, সিরিয়াসলি বললাম 9831657592 ইজ দি বুকিং নাম্বার, এই হচ্ছে কানের দুলটা, এই হচ্ছে কানের দুলটা, দিস ইজ দি ইয়ারিং, আমার গরম লাগছে, সবার শীত করছে, বাটারফ্লাই চোকার, উইচ বাটারফ্লাই চোকার ডালিং, কোন বাটারফ্লাই চোকারটা বুঝতে পাচ্ছি না, এই হচ্ছে কানের দুলটা, প্রাইস কত বললাম 1650 1650 1650 স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করবে, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে ফেলো, নেক্সট তোমার শাড়িটা কার থেকে নিয়েছিল, আমি নিজের থেকে নিয়েছি, মানে আমাদের, আমার কিন্তু তোমরা ভাবো যে শুধু জুয়েলারি কালেকশন আছে, আমি কিন্তু শাড়িরও সেলার, আমার কাছে শাড়িও আছে, আমি শাড়ির লাইক জেনারেলি করি না, ফার্স্ট অফ অল খুঁজে পাই না, আর আমার অনলাইন, ও ও ও ও, আচ্ছা রেকর্ডের দেখো, তুমি এক কাজ করতে পারো, আমাকে হোয়াটসঅ্যাপে একটা হাই পাঠিয়ে রাখো, আমি তোমাকে তাহলে আমার ইউটিউবের লিঙ্ক দিয়ে দেবো, তুমি ওখানে এভরি লাইভ ভিডিও আপলোডেড পেয়ে যাবে, আর হোয়াটসঅ্যাপ পিং করছি, একদম একদম একদম, ওটা করো, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, আমাকে হোয়াটসঅ্যাপে পিং করো, আমি রিপ্লাই করো, তোমাকে প্রত্যেকটা গ্রুপে অ্যাড করে নেবো, ঠিক আছে, তোমার লাইভার খুঁজতে হবে না, জাস্ট গ্রুপটা ঢুকলে তুমি পেয়ে যাচ্ছ, সঞ্চিতাকে বলো কম, না সঞ্চিতা ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে আন্টি, এই জন্য আন্টিকে বললাম জিন্সের জ্যাকেট পরতে, তোমার কম্বল নিয়ে আসতে বলেছি, হ্যাঁ দিদি ঠান্ডা লাগছে, আজকে আমার মায়ের ঠান্ডা লাগছে, আচ্ছা
এই হচ্ছে কানের দুল। আচ্ছা না, এটা তো এর কানের দুল, এই হচ্ছে এর কানের দুল। এটা কিন্তু নেকলেস, ওটা চোকা ছিল সিমিলার প্যাটার্নের নেকলেস, ঠিক আছে। এই হচ্ছে কিন্তু নেকলেস, দেখে নাও, এই থাকছে কিন্তু ড্রপ। এটা কিন্তু ভীষণই সুন্দর দেখতে, বিকজ একটা নেকলেস পরে পুরো গলাটা কিন্তু আমার ভরাট হয়ে যাচ্ছে, কিচ্ছু আর লাগছে না। মানে বিয়ে বাড়িতে পড়ার জন্য কিন্তু খুব সুন্দর একটা পিস। এই হচ্ছে কানের দুলটা, একদম নতুনত্ব, দেখে নাও। এই হচ্ছে কানের দুলটা, প্রাইস এখন প্রাইস এখন দিবি না, 1450 মানে প্রাইস চেক করো। মা 1450 তো প্রাইস আগেন 1650 1650 1650। এই হচ্ছে কানের দুলটা 1650 বা 1650। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করবে। শাড়িটা কত কম নিতে চাই নিতে পারো, একদম এটা অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস মানে প্রাইস কি আছে গো শাড়িটা? শাড়িটার প্রাইস হচ্ছে 4100 4100। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, পুরো শাড়িটার ছবিটা ভালো করে পাঠিয়ে দিচ্ছি। প্রাইস ইজ 4100। মাসলিন আছে, মাসলিনের উপর কিন্তু রয়েছে সুতোর কাজ, মাসিনের উপর সুন্দর কাজ রয়েছে। প্রাইস আছে 4100। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, আর একটা কালার অ্যাভেলেবেল আছে, সেটাও আমাদেরকে দেখে দেওয়া হবে। হ্যাঁ, হাফ মসলিন রয়েছে, হাফ বোধ হয় ঘিচা রয়েছে, তাই তো? হাফ মসলিন রয়েছে, হাফ ঘিচা রয়েছে, জরির কাজ রয়েছে পাড়ে, আর রয়েছে সুন্দর কাজ। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করলে পুরো শাড়িটাও দেখিয়ে দেবো, আর আরেকটা কালারও দেখিয়ে দেবো। আচ্ছা, কি যেন দেখাচ্ছিল, আমার হাতে রতন চুরটা, প্রাইস 1050 1050। রতন চুরের প্রাইস হচ্ছে 1050 1050। হাতে একটা চুর এবং কঙ্কন পরে আছি, কঙ্কনটা 1250, চুরটা 1550, ঠিক আছে। এটা একটা বাউটি প্যাটার্নের চুর, যারা বাউটি চুর খুঁজে দেখে নিতে পারো, সিমিলার প্যাটার্নে এসছে। হাতেটা নেবে, শিওরলি হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করেছি, সুবিধা ইয়ারিংস এর পিক্স দিও। আচ্ছা ঠিক আছে, দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করো, একটু সুবিধা ছবিটা পাঠিয়ে দাও তাহলে। আমার বাড়ি আমার বাড়ি আচ্ছা ঠিক আছে, কনফার্ম করে দাও, অ্যাভেলেবেল আছে কনফার্ম করে দাও। প্রাইস রয়েছে 1050, আর এইটা হচ্ছে 1550 চুরটা, আর কঙ্কনটা 1250 পিস। প্রত্যেকটা কিন্তু আমি পিসের দাম বলছি, ঠিক আছে, পেয়ারে নয়। পেয়ারে নিলে ইন্টু টু করবে, 100 রুপিস মাইনাস করবে। মাংক টিকা আছে, মাংক টিকা দেখাবো, একটু সঙ্গে থাকতে হবে, ঠিক আছে বাবু। নেক্সট, মাং টিকা আছে, টিয়ারাও আছে, মানে টিয়ারা টিকা যেটাকে আমরা বলি সেটাও আছে, বাট একটু সঙ্গে থাকো, আমি দেখাচ্ছি। এটা আমার লাস্ট পিস না, এবার বালা। আচ্ছা আচ্ছা, একটু নেকলেসটা কমপ্লিট করে তবে বালায় যাবো। এটা মানে একদম সোনা, এটা পড়লে সোনা ফিল। নেকলেস দেখে নাও, ভীষণ সুন্দর, হালকা, কিন্তু মানে মনে হবে একদম সোনা পরে আছো, মানে কেউ বলবে না যেটা সোনা নয়। আমি পিং করেছি হোয়াটসঅ্যাপে, চেক করছি, ওকে ওকে চেক করে নিচ্ছি বাবু, চেক করে নিচ্ছি, ঠিক আছে, অঙ্কিতা ঘোষ চেক করেছি বাবু। আচ্ছা, এই ও ভীষণ সুন্দর, জাস্ট দেখো, একটু জুম ইন করবো এটার জন্য, জাস্ট দেখো, এই হচ্ছে কিন্তু তোমার নেক পিসটা, ভীষণই ভীষণই সুন্দর। জাস্ট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, এক পিসই আছে, একজনই পাবে, অল পিসেস সোল্ড আউট, ঠিক আছে, এক পিসি আছে, একজনই পাবে, যে আগে স্ক্রিনশট পাঠাবে তারটা কিন্তু আগে কনফার্ম হবে, ঠিক আছে। প্রাইস ইজ অনলি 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 অ্যান্ড অনলি 1250, জাস্ট ইমাজিন 1250। এত সুন্দর একটা নেকলেস, জাস্ট দেখো, মারাত্মক দেখতে পিসটা, আমি একটু জুম ইন করবো, জাস্ট দেখো, এই হচ্ছে কিন্তু নেক পিসটা, এই হচ্ছে কিন্তু কানে দুটো, একদম ছোট্টর মধ্যে ভীষণ সুন্দর, কানে দুটো খুব হালকা,
খুব সুন্দর, যে কোনো বয়সে খুব ভালো লাগবে। মানে ইভেন যারা একটু বয়স্ক, মানে 35 বা 45 যারা মাত্র 1250, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ঝটপট বুকিং করে ফেলো, ঠিক আছে। এই হচ্ছে কানের দুলটা, এই হচ্ছে নেক পিসটা, প্রাইসেস 1250, 1250। স্ক্রিনশট নিয়ে ঝটপট করে বুকিং করে ফেলো। হাতের রিং ব্রেসলেটটা 1250, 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
neck piece 1050 for the হাত পদ্ম। এই নেকলেসের সাথে যদি আরো বড় ইয়াররিংস নিন তাহলে হবে, হ্যাঁ নিতে পারো। আমি না এরকম এই যে তুমি এর সঙ্গে এরকম বড় পাশাও পড়তে পারো, ভালো লাগবে। যদি কেউ চাও যে এই নেকলেসের সঙ্গে এরকম বড় পাশা পড়বে ভালো লাগবে, দেখো দুটো পাশা ধরে দেখে দিলাম, এটা কিন্তু সুন্দর লাগবে, চাইলে পড়তে পারো, ঠিক আছে? এরকম বড় পাশা দিয়েও পড়তে পারো, বা বড় ঝোলাও পড়তে পারো, ঝুমকো পড়তে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? কমপ্লিটলি অন ইয়োর চয়েস। আচ্ছা, অর্কিড যার রিকোয়েস্ট ছিল একটু দেখে নাও, একজনের অর্কিড রিকোয়েস্ট ছিল, এই হচ্ছে অর্কিড নেক পিসটা, এই হচ্ছে কিন্তু অর্কিড নেক পিসটা, এই হচ্ছে কিন্তু তোমার কানের দুলটা, এই হচ্ছে অর্কিডের কানের দুলটা, প্রাইস আছে 1550। তার একটা অর্কিড রিকোয়েস্টও দেখিয়ে দিলাম, প্রাইস হচ্ছে 1550 1550। এই হচ্ছে কিন্তু অর্কিডের কানের দুলটা, এই হচ্ছে কিন্তু অর্কিডের কানের দুলটা, প্রাইস হচ্ছে 1550 1550। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করো, আমরা বলছি প্রত্যেককে স্ক্রিনশট নেবে, নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবে, পাঠিয়ে কিন্তু বুকিং করবে। উইদাউট স্ক্রিনশট কিন্তু বুঝতে খুব প্রবলেম হয়, তাই আবার রিকোয়েস্ট, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করবে। দুটো পাশাই, এটা 1250, এটা 1150 1150, ছোটটা বড়টা 1250, 1150 1250, ঠিক আছে? তোমার শপ কোথায়? আমার শপটা হচ্ছে বিরাটিতে, বিগ বাজারের উল্টো দিকে একটা ব্রাঞ্চ, আর নাগের বাজারের ডায়মন্ড প্লাজা মলের উল্টো দিকে একটা ব্রাঞ্চ, দুখানা ব্রাঞ্চ আছে আমার, একটা নাগের বাজার একটা বিরাটি। তেঁতুল পাতা ফিঙ্গারিং, এক্স্যাক্টলি তো বুঝতে পারছি না আমি, হ্যাঁ দেখে দিচ্ছি, যেটা আমারটা, যেটা আমার স্পেশালটা ওটা আছে, এক কেসে আছে, একটাও আছে, একটা বক্স চোকার পরলাম, একটা বক্স চোকার পরলাম, এই হারটা 1.5 গ্রামে ছিল, প্রত্যেকটা হার আমি যে কটা হার পরছি লক্ষ্য তারা আছে। মা একটু মপচেনে বক্স দিয়ে দাও না, পুরো বক্সটা আমি দিয়ে দাও, আমি দেখে দেবো, লক্ষ্য তারা আছে, আমি দেখাচ্ছি। হ্যাঁ এগুলো যেটা বলছিলাম, এগুলো সব 1.5 গ্রাম গোল্ড প্লেট, আমার প্রত্যেকটা কালেকশনই 1.5 গ্রাম গোল্ড প্লেট। শপের নাম বিবি ফ্যাশন, বংশী বদন ফ্যাশন, বিবি ফ্যাশন। একটু জল দেবে আমার গলাটা, কিছু কিছু শোকাচ্ছে, কথা বলতে পারছি। আচ্ছা এই হচ্ছে কিন্তু কানের দুলটা, এই হচ্ছে কিন্তু কানের দুলটা, এই হচ্ছে চোকারের কানের দুলটা, ঠিক আছে? হ্যাঁ লক্ষ্য তারা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে কিন্তু চোকারের কানের দুলটা, প্রাইস কত বললাম ভুলে গেছি, 1250 1250 1250 1250 বা 1250। কেন লাইভে লিঙ্ক দিয়েছিল, দিয়েছিলে হ্যাঁ দিদাও একটু বের করে, আচ্ছা ফিঙ্গারিং যারা বলছিল দেখে নাও, এই হচ্ছে একটা ফিঙ্গারিং, এই হচ্ছে একটা পাতা ফিঙ্গারিং, প্রাইস আসছে 750, প্রাইস আসছে 750 750 বা 750, ঠিক আছে? আমি পরে থাকলাম এটা,
लम्बा फिंगरिंग उधारे पाता तो पाता आछे बाबू देखे ना दो फिंगरिंग रोएछे आमार काछे ड्यूरेशन अफ डिलीवरी 7-15 डेज दिस इज दि फिंगरिंग एटा 550 लम्बाटा 750 गोलटा 550 ছোট্ট চোকার পড়লাম এইটা 1250 1250 দেবারতী ঘোষ আমার শপের নাম বিবি ফ্যাশন মংশী বদন ফ্যাশন বা বিবি ফ্যাশন এই হচ্ছে নেকলেসের আগে দেখেছিলাম এই হলো গিয়ে নেকলেসটা প্রাইস ওয়াজ 1250 এই হচ্ছে গলায় লাগা হারটা নেকলেসটা এই হচ্ছে নেকলেসটা প্রাইস ইজ 1250 এরকম চোকার দিয়ে লেয়ারিং এও করতে পারবে প্রাইস ইজ 1250 বুকিং এর জন্য প্রত্যেকে বুকিং নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করবে বুকিং নাম্বারে কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে বুকিং করবে আচ্ছা চোকারটা যেটা পরে তার কানেক্টটা দেখে নাও এই হচ্ছে চোকারের কানেক্টটা এই যে 550 ফিঙ্গার রিংটা 550 ফিঙ্গার রিংটা প্রাইস ইজ 550 অ্যাডজাস্টেবল ফিঙ্গার রিং এই হচ্ছে কানের দুলটা চুরটার প্রাইস 1550 1550 আচ্ছা ঠিক আছে এই হচ্ছে কানের দুলটা এই হচ্ছে হ্যাঁ লোকটা দেখাবো একদম দেখাচ্ছি এই হচ্ছে কানের দুলটা চোখ এটা কিন্তু চোখের কানে লাগাচ্ছি আমি তো বসে আছি ফল ফল আচ্ছা ওকে এই মপসেন দেখে একটু কল দেখে দেবো একটু কলটা সামনে রেখে বলবো মপসেন দেখে কলটা দেখে দেবো লক্ষ্যতারা দিয়ে শুরু করি না তোমরা লক্ষ্যতারা বলছো যখন লক্ষ্যতারা দিয়ে শুরু 36 আর 42 আছে তাই তো আমার সব দুটো ব্রাঞ্চ একটা বিরাটি একটা তোমার নাগের বাজার উফ লক্ষ্যধারা নিয়ে কোনো কথা হবে না জাস্ট একটু জুম আপ করছে তোমার লক্ষ্যধারা হয় করে বুঝতে পারবে এই হচ্ছে কিন্তু তোমাদের সকলের প্রিয় লক্ষ্যধারা ঠিক আছে ভীষণ সুন্দর এরকম একটা চোকার দিয়ে পড়ো মানে একদম ফাটাফাটি লাগছে বিয়ে বাড়িতে পড়লে ভীষণ সুন্দর লাগবে 42 ইঞ্চি পরে আছি 2650 2650 36 ইঞ্চি 2350 42 ইঞ্চি 2650 36 ইঞ্চি 2350 36 হচ্ছে এইটা ঠিক আছে আমি একদম পেট অব্দি 42 পরে আছি এটা 42 এক্স্যাক্টলি এটা 42 পরে আছি প্লিজ ওই চৌকো মতো গলার চাপটা হাতটা দেখাবে চৌকো মতো আচ্ছা বক্সটা আচ্ছা দেখিয়েছি হাতের রতনচুর 1050 বাবু 1050 1050 এই হচ্ছে কিন্তু রতনচুরটা দেখে নাও ঠিক আছে
চন্দ্রাতি দেব সেন মুখার্জি, হ্যাঁ দিদি, এইটা হচ্ছে তোমার 42 ইঞ্চি, 42 ইঞ্চেস, একদম নাভি অব্দি দাঁড়ানো, শরীরই দেখতে পাবে একদম নাভি, না এটা 36 পড়েছি না 42, না 42 পড়েছি, একদম নাভি অব্দি রয়েছে, এই আমার নাভি একদম নাভি অব্দি রয়েছে। প্রাইস থাকছে তোমার 2650, 36টা এত অব্দি আসবে, প্রাইস থাকবে 2350, 2350। এই হচ্ছে ওই চৌকো চৌকাটা, ঠিক আছে, কেউ বলছিল দেখে নাও 1250 দাম ছিল, এই হচ্ছে চৌকো চৌকাটা দাম ছিল 1250, 1250, 1250, 1250, 1250, 1250। আচ্ছা আমার গলার চৌকাটা 950, গলার চৌকাটা 950 উইথ ইয়ারিংস আছে, ছোট্ট একটা পাশা আছে উইথ ইয়ারিংস 950, উইথ ইয়ারিংস প্রাইস হচ্ছে 950, 950। আই নো তোমার রক্ষা দাওয়া জুড়ে দেখে নিয়েছো, রক্ষা দাওয়া জুড়ে প্রাইস থাকছে, কিন্তু তোমার কথা বললাম, এই এটা হচ্ছে ইয়ারিংস, এটা হচ্ছে চোখের কানের দুলটা, 950 ওয়াজ দ্য প্রাইস, 950 সামনেই থাক দুলটা, আর এটার প্রাইস হচ্ছে 2650। ইউ মোস্ট ওয়েলকাম। আচ্ছা এবার একটু স্লিক দেখাচ্ছি, বকুল পাইপ দেখাচ্ছি, দেখে নাও, স্লিকের মধ্যে রয়েছে বকুল পাইপ, ঠিক আছে, প্রাইস থাকছে তোমার 1250, 36 ইঞ্চি 1200, বকুল পাইপ 36 ইঞ্চি 1250, বকুল পাইপ 36 ইঞ্চি 1250। বিরাটিতে একদম বিগ বাজার যে মলটা, তার থেকে একটু এগোচ্ছ টুয়ার্ডস দি ফ্লাইওভার, তোমরা দেখতে পাবে ডিলাক্স কমপ্লেক্স, ডিলাক্স কমপ্লেক্স এর স্ট্রেট তাকালি আমার দোকানটা HDFC ব্যাংকের একদম গায়ে। আচ্ছা আমার চোকারটা 950, চন্দ্রিমা মুখার্জি, আমার চোকারটা 950, 950, এই হচ্ছে কিন্তু বকুল পাইপ, প্রাইস হচ্ছে 1250, 36 ইঞ্চি। হ্যাঁ নতুন চুর আরো হবে দেখিয়ে দেবো। রাইট হ্যান্ডের কঙ্কনটা 1250, শুটটা 1550, রাইট হ্যান্ডের কঙ্কনটা 1250, শুটটা হচ্ছে 1550, রাইট হ্যান্ডের কঙ্কনটা হচ্ছে 1250, শুটটা হচ্ছে 1550, ঠিক আছে, আলাদা তিনটে কিন্তু আলাদা, স্লিক বকুলটাও রাখো। আচ্ছা এটা কত ইঞ্চি বললাম, 36 ইঞ্চি, এই একটা অন্য রকমের মপ চেন দেখে নাও, এরকম মটর দানা দিয়ে করা হয়েছে মপ চেনটা, এই হচ্ছে মপ চেনটা, প্রাইস আছে এটার 36 ইঞ্চি 2050, 30 ইঞ্চি 1650, আর 42 ইঞ্চি 2350 হবো, এর 42টা 23, 42 ইঞ্চি 2350, 36 ইঞ্চি 2050, আর 30 ইঞ্চি 1650, 1050 অলরেডি, ওয়ান পিস সোল্ড আউট, ওয়ান পিস লেফট, বুক করবে 1050, 1050 বা 1050, এটার প্রাইস থাকছে, মোটরটার প্রাইস থাকছে হচ্ছে তোমার বললাম 36 ইঞ্চি 2050, 2050, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করবে, শপের নাম বিবি ফ্যাশন, শপের নাম বিবি ফ্যাশন, বংশী মদন ফ্যাশন বা বিবি ফ্যাশন, ঠিক আছে। আচ্ছা গিনি বুকুল দেখে নাও একটা, লেফট হাতেরটা লেফট হ্যান্ডের হাত পদ্মটা কত বাবু, হাত পদ্মটা 1050, কাকুলি দত্ত 1050, 1050, 1050, 1050, 1050, 1050 বা 1050, এই হচ্ছে কিন্তু তোমার চোকার নেকলেস, অনেকগুলো দেখেছি বাবু, একটা পরেও আছে, চেক করো, দেখে নাও, স্ক্রিনশট নিয়ে বুকিং করো, ওকে। আচ্ছা এই হচ্ছে তোমার গিনি, গিনি বকুল প্রাইস হচ্ছে 1450, 36 ইঞ্চেস, গিনি বকুল 36 ইঞ্চি হচ্ছে প্রাইস তোমার, কত বললাম, 1450, 1450, 1450, 1450, 1450, দাম হচ্ছে তোমার 1450, গিনি বকুল,
দেখে নাও, এই হচ্ছে কিন্তু একটু মোটা বকুলটা রয়েছে, এটা পাতলা বকুলটা নয়, মোটা বকুলের সঙ্গে রয়েছে কিন্তু গিনি, এরকম মোটা মোটা গিনি দেওয়া রয়েছে। প্রাইস আছে কিন্তু 1450, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করো। ব্রাইডাল চুকার ট্রাই করবো, রেডি নেই প্লাস সোল্ড আউট হয়ে গেছে এই মুহূর্তে, স্টক হলে তখন চোকারটা 950, চোকারটা 950, 950, এটা স্লিক, একটুখানি মোটা চেন দেখাচ্ছে কিন্তু স্লিক এর মধ্যে, মানে লেন্থটা ছোট, এর বড়টাও আছে না, এটার প্রাইস যাচ্ছে তোমার 30 ইঞ্চির প্রাইস হচ্ছে তোমার 625 না 650 কত, এটা দেখো চেক করো, এই লেন্স 700, হ্যাঁ দেখে নাও 1450, আমার আগে সব কমেন্টে রিপ্লাই করছো, বাট আমি কখন থেকে বলছি গ্লাস শুন দেখাবে, এখন রিপ্লাই দিচ্ছ না, দেখাবে কি দেখাবে না সেটা বলো, সরি আমি বোধহয় মিস করে গেছি বাবু, আমি মনে হচ্ছে মিস করে গেছি, গ্লাস শুর হ্যাঁ দেখিয়ে দিতে পারি, সামনে আছে আমি দেখিয়ে দেবো, একটু সামনে থাকো আমি দেখিয়ে দেবো, ঠিক আছে একটু সামনে থাকো, চিকটা 950, চিকটা 950, এটা 1450, এটার প্রাইস থাকছে 1450, 30 ইঞ্চি, 1450, 30 ইঞ্চি, ঠিক আছে। এই হচ্ছে কিন্তু তোমার হাটটা, দেখে নাও এরকম বিনুনি করা রয়েছে, একটু জুম করছি দেখে নাও, এই হচ্ছে কিন্তু ডিজাইনটা, জাস্ট দেখো একদম নতুন নতুন ডিজাইনটা, এই হচ্ছে কিন্তু ডিজাইন, রিং রিং করে বিনুনি মতো পাকানো রয়েছে, প্রাইস থাকছে কিন্তু 1450, চোখার দুপি আছে না, সব শেষ, চোকারটা অনলি 2 পিসেস অ্যাভেলেবল, বুক করো, এখনো সোল্ড আউট হয়নি, বুক করো, 2 পিসেস লাস্ট রয়েছে, বুক করো, ঠিক আছে 2 পিসেস লাস্ট রয়েছে, বুক করো, আচ্ছা একটা স্লিপ বকুল পরে কিন্তু মপচেন, আচ্ছা দড়িটা দেখানো হয়নি, দড়িটা দেখানোর জন্য মপচেন দেখানো শুরু করেছে, দড়িটাই দেখাই, হ্যাঁ দড়িটাই চাইছিল, আচ্ছা হ্যাঁ মান্তাসা হবে, মান্তাসা হবে, একটু সঙ্গে থাকো দেখিয়ে দেবো, একটু সঙ্গে একটু পরের পল দেখো, অনেক সুন্দর পলের জন্য রিকোয়েস্ট এসেছিল, আচ্ছা এই হচ্ছে তোমার কিন্তু ভীষণ সুন্দর 42 ইঞ্চি, এটা কোনো কথা হবে না, এটা কোনো কথা জাস্ট হবে না, 42 ইঞ্চি বোধ হয় 1250 না 1150, 1150, সরু বকুলটা, সরু বকুলটা 42 ইঞ্চি, 1150, এটা 36 তো হয় 950, 30 বোধ হয় 750, আর 24 বছর হলে 650, ঠিক আছে দড়িটা দিয়ে দাও, একটু পলটা নিয়ে আসো, পরে পেটের দড়ি খুলে নিবো, আর দিও না পলটা নিয়ে আসো, জিন্সটা কোথায় রে, ওই তো দেখো রাখে রয়েছে, তুমি পরে পেটা নিয়ে আসো, ওকে পকেট না পড়ে গেছে, তোমার মধ্যে এস করা নেই কিছু, চোকার প্রাইস 950, চোকারের প্রাইস 9, উফ দেখো এরকম একটা স্লিক চোকারের সঙ্গে না এরকম দড়িটা মারাত্মক লাগছে, জাস্ট দেখে নাও, জাস্ট দেখে নাও, ভীষণ ভীষণ ভীষণই সুন্দর, জাস্ট দেখে নাও, প্রাইস থাকছে কিন্তু তোমার 3150, 36 ইঞ্চি, আর হচ্ছে 2450, 30 ইঞ্চি, 30 ইঞ্চি নিলে পড়বে 2450, আর এরকম 36 ইঞ্চি নিলে পড়ে যাবে তোমার 3150, 3150, এই হচ্ছে তোমার দড়িটা, স্মার্ট লাগছে, এই হচ্ছে কিন্তু দড়িটা, চলে আসবে লাইভ, লাইভে দেখিয়ে যাও, প্রাইস আছে 2 3150, 3150, দড়ি মপচেন দেখে নাও, এই হচ্ছে কিন্তু তোমাদের সেই প্রিয় দড়ি মপচেন, 3150, 3150, 36 ইঞ্চি, হ্যাঁ এটা অনেকেই পেয়েছে, অনেকেই পাইনি, অনেকে রিকোয়েস্ট ছিল, এখন আমার কাছে 10 পিস আছে, হার্ডলি 8 থেকে 10 পিস আছে, ঝটপট স্ক্রিনশট নিয়ে বুকিং করবে, আমারটা খুলে দেখো, জুম করে দেখে দিচ্ছি, একটু শপের লোকেশনটা কমেন্ট করে দাও রিনাদি, আমি মুখে বলে দিচ্ছি নাগের বাজার এবং বিয়াদির নাম বিবি ফ্যাশন, এই হচ্ছে তোমার চোকারটা, এই হচ্ছে কানের দুলটা,
চাইলে এখানে অল্প করে হালকা করে মিনে করা দেওয়া যেতে পারে। এখানে যদি কেউ চাও এখানে হালকা মিনে করিয়ে নিতে পারো, করা যাবে, বললে করে দেবো, 100 রুপিস প্রাইস কিন্তু অ্যাড হয়ে যাবে। ঠিক আছে, এই হচ্ছে কানের দুলটা, এই হচ্ছে কিন্তু চোখের কানটা, ভীষণ সুন্দর। এনে কোনো কথা জাস্ট আমরা হালকার মধ্যে 950 জাস্ট পাটাপাটি পিসটা করলো। আচ্ছা, রিয়েল পার্ল, এগুলো কিন্তু সব রিয়েল পার্ল পুঁতি নয়, আবার বলছি আমার এগুলো কিন্তু সব রিয়েল পার্ল পুঁতি নয়, ঠিক আছে, আবার বলছি এগুলো কিন্তু পুঁতি নয়। পার্ল ভ্যালুতে পাবে তোমার 5 years 20% বাই ব্যাক ভ্যালু, প্রাইস কত? 3650, 3650, ঝুমকোতে যাবো, সঙ্গে থাকো, ঝুমকোতে যাবো। 3650, 3650 হচ্ছে এই পার্লটা, জাস্ট দেখো 30 ইঞ্চি, ভীষণ সুন্দর, জাস্ট দেখো 30 ইঞ্চি, জাস্ট দেখো। এই হচ্ছে কিন্তু পিকক পেন্ডেন্ট দিয়ে করা, পিকক পেন্ডেন্ট দিয়ে করা হচ্ছে কিন্তু এই পার্ল নেকলেসটা, ঠিক আছে, এটা কিন্তু রিয়েল পার্ল, এন্ড দানাটা জাস্ট দেখো, ঠিক আছে, এগুলো কিন্তু সব 1 mm দানা, একদম গোল দানা, 1 mm এর গোল দানা, জাস্ট দেখো, একদম গোল দানা, জাস্ট দেখে নাও, ঠিক আছে। আন্টি তোমার জন্য পার্ল শুরু করলাম, একদম দেখো, আচ্ছা আচ্ছা, থাকো থাকো, বসে থাকো। এই হচ্ছে কিন্তু তোমার পার্ল গুলো, একটু জুম করছি, জাস্ট দানাগুলো দেখবে, কঙ্কন দেখাবো, সঙ্গে থাকো, দেখিয়ে দেবো। এই হচ্ছে কিন্তু তোমার পার্ল গুলো, দেখো একদম গোল গোল দানা, পুরো 1 mm এর দানা, পুরোটা কিন্তু রয়েছে 1 mm এর দানা, বড় বড় দানা রয়েছে এগুলো। এই হচ্ছে কিন্তু সেই সবার প্রিয় পিকক পেন্ডেন্ট, জাস্ট দেখে নাও, এরকম রয়েছে কিন্তু পেন্ডেন্টটা, পিকক পেন্ডেন্ট রয়েছে। এই থাকছে কিন্তু লেন্থটা 30 ইঞ্চি, মানে পার্লটা রয়েছে 30 ইঞ্চি, তারপরে পেন্ডেন্ট নিয়ে 36 ইঞ্চ চলে যাচ্ছে, 36 ইঞ্চি হয়ে যাচ্ছে কিন্তু উইথ পেন্ডেন্ট। এই থাকবে কিন্তু তোমার কানের দুলটা, এরকম একটা পাশা রয়েছে, কিন্তু সব কিন্তু রয়েছে এডিতে, কোনটা কিন্তু এডি গ্লু ফিটিং নয়, আমাদের এডি কিন্তু প্রত্যেকটা কিন্তু হিট সেটিং করা থাকে, ঠিক আছে। গোল্ডেন চোকারটা হবে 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 তোমারটা বাদ দিয়ে অন্য কিছু, মানে গোল্ডেন এটা আছে আর বাদ দিয়ে অন্য কিছু, মানে বুঝতে পারলাম না, অন্য কোন চোকার আর কি? হ্যাঁ হবে, আরো চোকার আমি দেখেছি, ওই একটু রেকর্ড দেখো, আমি অনেকগুলো চোকার দেখিয়েছি আজকে। আচ্ছা, এই হচ্ছে কানের দুলটা, প্রাইস আছে 3650, পার্ল ভ্যালুটা কিন্তু বিলিং এর সময় বলে দেওয়া হবে, পার্ল ভ্যালুতে পাবে 5 years 20% বাই ব্যাক ভ্যালু। আচ্ছা, এই একটা পার্ল দেখে নাও, ঠিক আছে, এটা কিন্তু একদম স্লিক এর মধ্যে রয়েছে। এই থাকছে কিন্তু পার্লটা, এই থাকছে কিন্তু পার্লটা দেখে নাও, এই থাকছে পার্লের ডিজাইনটা, ঠিক আছে, এরকম একটা মাসলিনের সঙ্গে না পার্ল পড়লে মারাত্মক লাগে, জাস্ট দেখো। এই হচ্ছে কিন্তু হার্ট পেন্ডেন্টটা, এই হচ্ছে হার্ট পেন্ডেন্টের ড্রপটাও কিন্তু রয়েছে রিয়েল পার্লে। কানটা কোথায় গেল? এই হচ্ছে কিন্তু কানের দুলটা, এই হচ্ছে কিন্তু কানের দুলটা, এই হচ্ছে কানের দুলটা, প্রাইস থাকছে কিন্তু, প্রাইস চেক করো, 2250, 2250 বা 2250, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। এই হচ্ছে কিন্তু কানের দুটো, এরকম হার্ট পেন্ডেন্ট দিয়ে থাকছে, এটা কিন্তু রয়েছে 20 ইঞ্চিতে, ঠিক আছে, 20 ইঞ্চি পার্ল রয়েছে। কি হচ্ছে ওপরে ছিল, দেখো ট্রেন ওপর রাখা ছিল, সত্যি
পাঁচ লহরি রাইস কার্ড, পাঁচ লহরি রাইস কার্ড ধরো, পাঁচ লহরি রয়েছে রাইস পার্ল সাইড পেন্ডেন্ট, পাঁচ লহরি রাইস পার্ল, পাঁচ লহরি রাইস পার্ল সাইড পেন্ডেন্ট, প্রাইস থাকছে বা প্রাইসটা কত আছে দেখো, ৬,২৫০ এই হচ্ছে কিন্তু কানের দুলটা, এই হচ্ছে কিন্তু কানের দুলটা, প্রাইস হচ্ছে কিন্তু ৬,২৫০ এই হচ্ছে কিন্তু তোমার কানের দুলটা, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে, উফ জাস্ট মারাত্মক, মানে জাস্ট ইমাজিন করো মানে এই গোলটা ছেড়ে দাও, এরকম একটা শাড়ির মাসলিনের সঙ্গে এরকম পার্লটা না মারাত্মক লাগে দেখতে, মানে পার্লের আভিজাত্য কোনোদিন কমবে না, আমি একটু জুম করছি পার্লের দানাগুলো জাস্ট দেখবে, এই হচ্ছে দেখো একদম গোল, একদম রাইস পার্ল, একদম প্রপার রাইস পার্ল, বড় বড় দানা, একদম বড় বড় দানা রয়েছে, এই হচ্ছে কিন্তু এই হচ্ছে কানের দুলটা, সঙ্গে থাকো দেখে দেবো, এই হচ্ছে কিন্তু তোমার পার্লের পাঁচ লহরি, ঠিক আছে বাবু একটু সঙ্গে থাকো, আমি গোল্ডের চোখ দেখিয়েছি আরো কিছু দেখিয়ে দেবো, একটু প্লিজ সঙ্গে থেকো, ঠিক আছে, এই হচ্ছে কিন্তু তোমার পার্লের পাঁচ লহরি, ঠিক আছে, পাঁচ লহরি রয়েছে, প্রাইস হচ্ছে ৬,২৫০ কিন্তু সব রিয়েল পার্ল, কোনটাই কিন্তু গ্লাস পার্ল বা পুটি নয়, দেখে নাও একদম কিন্তু হালকা স্লিকের মধ্যে, এই হচ্ছে পেন্ডেন্টটা, এই হচ্ছে কিন্তু কানের দুলটা, এই হচ্ছে কিন্তু কানের দুলটা দেখে নাও, এই হচ্ছে কিন্তু ছোট্ট কানের দুলটা, ঠিক আছে, একদম হালকা করে ওকেশনে পরার জন্য ভীষণ সুন্দর, আমি ক্লোজ করছি দেখে নাও, এই হচ্ছে কি এটাও কিন্তু রাইস পার্ল, এটা ছোট দানা রাইস পার্লে করা হয়েছে, এটা করা হয়েছে একটু ছোট দানা রাইস পার্লে, এই হচ্ছে কিন্তু তোমার পার্লটা, প্রাইস হচ্ছে ১৮৫০, প্রাইস হচ্ছে ১৮৫০ ১৮৫০ দেখে নাও, রাইস পার্লেই করা হয়েছে কিন্তু একটু ছোট দানা দিয়ে করা হয়েছে, আর এই হচ্ছে কিন্তু পেন্ডেন্টটা, ঠিক আছে, এই থাকবে কানের দুলটা, এই থাকবে কানের দুলটা, প্রাইস হচ্ছে তোমার ১৮৫০ ১৮৫০ আচ্ছা এই আরেকটা তোমরা দেখে নাও, সেম জিনিস গ্রে পার্লে করা হয়েছে, গ্রে রাইস পার্লে করা হয়েছে, প্রাইস ইজ আগেন ১৮৫০, প্রাইস হচ্ছে আগেন ১৮৫০, গলার চোকাটা ৯৫০, গলার চোকাটা ৯৫০ ৯৫০, এই হচ্ছে কিন্তু তোমার, এই হচ্ছে ছেড়ে দাও মানে ওইটা দাও, এই হচ্ছে তোমার রাইস পার্লটা, আচ্ছা আর কি রয়েছে, আচ্ছা এটা দেখে নাও, পার্লের চোকার দেখো তো বউ, পার্লের চোকার কি আছে, ডলফিন দেখে নাও, হাউ ক্যান ইউ মিস দিস ডলফিন, ওফ জাস্ট দেখো এই হচ্ছে ডলফিনটা, ও ভীষণ সুন্দর, জাস্ট দেখে নাও ডলফিনটা, জাস্ট দেখো ডলফিনটা, প্রাইস আছে ডলফিনটার ২০৫০, পার্লের দানাগুলো জাস্ট দেখো একদম পেট মোটা দানা, বড় বড় দানা, ঠিক আছে, এটা কিন্তু ৬.৭ দানা, এটা হচ্ছে ৬.৭, এই হচ্ছে তোমার ডলফিনটা, ঠিক আছে, ভীষণ ভীষণ সুন্দর, ডলফিন কিন্তু মুখের মধ্যে মুক্ত নিয়ে রয়েছে, ঠিক আছে, জাস্ট দেখো চোখটা দেখো জল জল করছে পুরো পাথরগুলো, জাস্ট দেখো ডলফিনটা, জাস্ট দেখো প্রাইস থাকছে কিন্তু তোমার ২০৫০ ২০৫০, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করবে, এটা ডান, আচ্ছা আরেকটা দেখে নাও, এটা ভীষণ সুন্দর, হ্যাঁ এটা সোল্ড আউট তবুও আমি দেখাচ্ছি, দেখিয়ে দিচ্ছি, ওফ ভীষণ ভীষণ, আমার তো এটা ভীষণ পছন্দ, এরকম একটা শাড়ির সঙ্গে এটা এটা পরলে না কিচ্ছু লাগবে না, আতুরি দাও এডিংটা কাটা হয়নি, আচ্ছা এই হচ্ছে কিন্তু মারুন রাইস পার্লে, মারুন রাইস পার্লে একটা ছোট্ট পেন্ডেন্ট দিয়ে একদম স্লিকের মধ্যে করা হয়েছে, এটা রাইস পার্ল বলছি, মারুন গোল্ড পার্লে, আমি রাইস পার্ল কেন বলছি, মারুন গোল্ড পার্লে রয়েছে একদম ছোট্ট স্লিকের মধ্যে দেখে নাও,
এই হচ্ছে কিন্তু তোমার, এই হচ্ছে কিন্তু তোমার পেন্ডেন্টটা, একদম ছোট্ট পুচকে একটা পেন্ডেন্ট দিয়েছি, জাস্ট দেখো এরকম সিম্পল থাকবে গলার মধ্যে, কানের দুলটাও কিন্তু ছোট্ট একটা টপ। তোমার একটু কানটা খুলে দাও না আমাকে, তুমি দুটো ফাটাফাটি পিস নিলে, দুটোই একদম ফাটাফাটি, জাস্ট দেখো এরকম ছোট্ট একটা পাথর টপস রয়েছে, একদম হালকা কোনো মিটিং এ সেমিনার এ ছোট্ট কোনো পার্টিতে খুব সুন্দর লাগবে। হ্যাঁ হবে, প্রাইস আছে তোমার এইটার কত বললাম ভুলে গেছি, একদম দেখো প্রাইসটাও প্রচন্ড রিজনেবল, 1250। এরকম ওয়াইন কালারে তোমরা পার্ল পাচ্ছ, দেখে নাও ঠিক আছে, মারুনিশ কালারের পার্লটা রয়েছে, এই হচ্ছে কানের দুলটা, প্রাইস হচ্ছে 1250, 1250। আচ্ছা আর একটু দেখে নাও, এই একটা পার্ল এর ব্যাঙ্গেল আসছে, গ্রে পার্ল এর ব্যাঙ্গেল, প্রাইস থাকবে কিন্তু 1550, 1550, 1550, গ্রে রাইস পার্ল এর ব্যাঙ্গেল, ঠিক আছে, গ্রে কালারের রাইস পার্ল এর ব্যাঙ্গেল, প্রাইস হচ্ছে 1550, এই হচ্ছে কিন্তু ব্যাঙ্গেলটা, ঠিক আছে, এরকম থাকছে ব্যাঙ্গেলটা, এই হচ্ছে ব্যাঙ্গেলটা, না বানাতে হবে, এই হচ্ছে ব্যাঙ্গেলটা, প্রাইস আসছে হচ্ছে কত বললাম প্রাইসটা, 1550, এই হচ্ছে তোমার পার্লের ব্যাঙ্গেলটা, প্রাইস ইজ 1550। তুমি দেখছো না তাই নোটিফিকেশন পাচ্ছ না, একদম ঠিক করেছি। হ্যাঁ আজকে আসো, আমি গ্রুপে অ্যাড করে নেবো, ওখানে এভরিডে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি। এখন তোমাদেরকে বলছি যে যারা নোটিফিকেশন পাচ্ছ না বা পাও না, তোমরা একটু আমার গ্রুপে অ্যাড হয়ে যাও, বিবি ফ্যাশন গ্রুপটা খুঁজে নাও, বিবি ফ্যাশন পাবলিক গ্রুপ, ওখানে খুঁজে ওখানে অ্যাড হয়ে যাও। আমি এভরিডে যখনই পারমিতাস বিটিএম এ লাইভ করি বা বর্ষাতেও লাইভ করি, আমি অলওয়েজ কিন্তু ওখানে পোস্ট করি, ওখানে আমি লাইভ করি না, অনলি গ্রুপে লাইভ করি, এখান থেকে লিঙ্কটা ওখানে পোস্ট করি, তোমরা এখানে জয়েন করতে পারো, ঠিক আছে। হাতের গুলো কম, হাতে অনেক কিছু পরে আছি, এটা দেখি তারপর হাতে একটু দাম বলবো। এই একটা পার্ল এর কানের দুল, জাস্ট দেখো একটা পরে না দেখালে ঠিক বোঝা যাবে না, যারা সিম্পল পড়তে চাও তাদের জন্য একদম, এটা আমার পার্সোনাল ফেভারিট, কি করে রাখবো এটা, আমি একটা রাখবো বলে প্রথম যখন তৈরি করি তখনই ভাবছি আমি একটা রাখবো, কিন্তু রাখতেই পারছি না, মানে তৈরি হচ্ছে আর সোল্ড আউট হয়ে যাচ্ছে, একটা রেখে দিলাম, রেখে দিদিকে রিকোয়েস্ট করলাম, দিয়ে দিলাম, এটা ছিল এখানে, ও বললো বিয়েতে পড়বে, আমি ঠিক আছে নিয়ে যাও। চোকারের পিপি 950, চোকারের প্রাইস 950, 950, দেখি কবে আমি রাখতে পারি নিজের জন্য, বলো কিরকম লাগে, জাস্ট দেখো, উফ উফ উফ, ফাটাফাটি ফাটাফাটি, এরকম একটা চোকার দিকে তোমরা কিন্তু এরকম ইয়ারিংস ও পড়তে পারবে, ঠিক আছে, বা হালকা জাস্ট পড়তে চাইলে অনলি ইয়ারিংস টা ভীষণ সুন্দর, জাস্ট দেখো এই হচ্ছে, কিন্তু পুরোটা রয়েছে পার্লস ফিটিং এ, ঠিক আছে, জাস্ট দেখো পুরোটা কিন্তু পার্লস ফিটিং রয়েছে, দেখে নাও, এই হচ্ছে কানের দুলটা, প্রাইস 1150, 1150, 1150 বা 1150, 1150, লাইটটা খুব ডিস্টার্ব করছে আজকে, লাইটটা আমাকে ইমিডিয়েট ঠিক করতে হবে, আমার চোকারটা 950 বাবু, 950, 950, এই হচ্ছে কিন্তু কানের দুলটা, প্রাইস ইজ 1150, 1150, গলাটা 950, গলাটা 950, 10 পিস, 10 পিস, বাবাকে ফোন করো, আচ্ছা এবার দুটো ছোট্ট ছোট্ট জিনিস দেখাবো, এটাই তো ভালো রাখার দরকার নেই, রাখবো না এ মা, তাহলে আমি পড়বো কি করে, আগে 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 সবাইকে দিয়ে নি তারপরে আমি রাখবো, তোমাদের সকলেরটা আগে পাঠিয়ে নি তারপরে আমি রাখবো, এটাকে খুলে ওগুলো পাতা না কেউ বুঝতে পারবে না, ছোটটা দিয়ে দাও,
ইয়ারিং আছে এই মুহূর্তে নেই। তোমার হাতের বালাগুলো হ্যাঁ দেখাবো। থ্যাংক ইউ রিয়ার, অনেকগুলো সুন্দর সুন্দর পয়সা দেখাম। এই হচ্ছে কঙ্কনটা, প্রাইস হচ্ছে তোমার কত বললাম, প্রাইসটা ভুলে গেলাম, এটার প্রাইস হচ্ছে 1250 1250, 1250 1250। এই হচ্ছে চুটটা 1550 1550, চুটটা 1550 1550। কি হয়েছে সেটা তো নিয়ে নিয়েছে কারো, কি হচ্ছে বলো। ভীষণ সুন্দর, জাস্ট দেখো এরকম একটা কানের পরো, এরকম একটা হালকা পরো, ভীষণ মানে ভীষণ সুন্দর লাগছে, জাস্ট দেখো। যেটা বলছো বটে, একটু খালি কিছু একটা হলে ভালো হয়, কিচ্ছু একটা হলে ভালো হয় সেই সময় এগুলো পরবে, না ছোট্ট কিছু মনে হচ্ছে না, ছোট্ট কিছু মনে হলে জাস্ট একদম কাপড়ের মতো। এগুলো হচ্ছে সেই লুক গুলোর জন্য। আমি হোয়াটসঅ্যাপ করেছি সুই ধাগা ইয়ারিংস এর জন্য, বাট এখন দেখতে পেলাম না হোয়াটসঅ্যাপ কেউ একটা করেছে সুই ধাগা ইয়ারিং। পরে দিচ্ছি দিদি ভাই, অন্য কাজে একটুখানি কাস্টমার রয়েছে বলে একটু ওদিকে হ্যান্ডেল করতে ব্যস্ত রয়েছে, একটুখানি সঙ্গে থাকো, একটুখানি তুমি দেখে নাও, একটু ফাঁকা হলে আমি, ফাঁকা হলে মা রিপ্লাই করে দিচ্ছে, মা না পারলে আমি লাইভ থেকে উঠে আমি রিপ্লাই করে দেবো পার্সোনালি, ঠিক আছে বাবু, একটুখানি ওয়েট করে দাও আমি করে দেবো, ডোন্ট ওয়ারি। আচ্ছা এই হচ্ছে গলার নেকলেস, এটা একদম হালকা স্লিকের মধ্যে, মানে যখন মনে হবে যে গলাটা একদম খালি খালি আছে, একটা কিছু হালকা বিন্দু পড়লে বেশ কমপ্লিট হয়ে যাবে ব্যাপারটা, তখনের জন্য এটা নিয়ে রাখো, ভীষণ সুন্দর। মানে একটু প্রাইসটা আমাকে বলো দেখে। এই একটা ছোট্ট বল দিয়ে একটা টপ হবে কানের দুলটা, প্রাইস থাকবে 650 650। ভীষণ কিউট, ভীষণ সুন্দর, কিচ্ছু বলার নেই, জাস্ট স্ক্রিনশট নেবে আর হোয়াটসঅ্যাপে পাঠাবে আমাকে, ঠিক আছে। এই হচ্ছে কিন্তু তোমার গলার হারটা, জাস্ট দেখো 650 অনলি উইথ ইয়ারিংস, ঠিক আছে। ইয়ারিংস রেডি হয়নি বলে দেখাতে পারলাম না, এই ছোট্ট একটা বল দিয়ে একটা ছোট্ট টপ হবে, ঠিক আছে। একটু কমিয়ে দাও, একটু কমিয়ে দাও, এতটা বাড়ানো রয়েছে একটু কমিয়ে দাও, পেলাম দেখতে দিচ্ছি 2600 করে রাখো, 2600 করে রাখো। আচ্ছা দূরদূর হাতের সামনে পেলাম, দেখে দিচ্ছি আরো দেখাচ্ছি, রতন চুরের বক্সটা একটু দিয়ে দেবে, এডি রতন চুর আছে দেখবে, এডি রতন চুরটা দিয়ে দাও। আচ্ছা একটা পয়েন্ট হিসাবে একটু দেখি, ঝট করে 2 মিনিট লাগবে। ইসকা ইয়ারিং, ইসকা ইয়ারিং কাহাঁ পে ক্যা দিখায়গা আপু উইদাউট ইয়ারিং। আচ্ছা এই একটা পার্ল দেখে নাও, এই একটা পার্লের লহরি দেখে নাও, এটা মিস করে গেছিলাম তাই একবার দেখিয়ে দিলাম, সাইড পেন্ডেন্ট পার্ল লহরি, প্রাইস যাচ্ছে 4950 4950, 4950 4950, ঠিক আছে। এই হচ্ছে কিন্তু চার লহরিটা, লম্বা একদম চার লহরি, প্রাইস 4950 4950। ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলো, ঠিক আছে। এটা লীনাদি কোনটা ধরবো, তুমি কোনটা এসএস নেবে, কোনটা এসএস নেবে, কাউকে পাঠাবে কোনটা, কিন্তু কোনটা, এটা এইটা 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 ধরবো, ধরলাম, আরে হ্যাঁ কি না তো বলো, এই মেয়েটা উত্তর দেয় না কেন, ধরে নিচ্ছি এসএস নিলে নিয়ে নাও, ঠিক আছে। প্রাইস 4950 4950, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে, ওটা ভীষণ সুন্দর লাগছে কিন্তু, এটা পোস্ট করছি, ভালো ভালো এসএস নাও, এসব এসএস আসে আমি হাসতে হাসতে মরে যাই।
আচ্ছা ঠিক আছে, নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও। এটা বুঝতে পেরেছি, এটা হচ্ছে কোনটা একটুখানি লহরি প্যাটার্নে এনেছি জাস্ট টু চেঞ্জ দ্য মুড, ঠিক আছে। একটুখানি হেভিও হবে, মানে একটা এরকম তোমরা এরকম ভাবে একটা ডিপ নেক কুর্তি পরেছো বা একটুখানি এরকম শাড়ি পরেছো যাতে তোমরা একটু হালকা লুক করবো। হাই চড়া চোকর হবে দি, হাই মমিতা দি, ওয়েলকাম। চড়া চোকর হবে, কিছু দেখিয়েছি, কিছু দেখাবো, সঙ্গে থাকো, দেখাবো। এই ধরো গাড়িটা কিন্তু সেম হবে, সিঙ্গেল টোপা, সিঙ্গেল এই ছোট্ট একটা বল থাকবে কিন্তু কানে। প্রাইস থাকবে তোমার 850, 850 আছে নটা তো আছে, আছে 850, 850, 850, 850 আচ্ছা ভালো আছে, 850, 850 স্ক্রিনশট নিয়ে ঝটপট, হ্যাঁ ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে, ঠিক আছে। রেডি বিরাটিতেও আছে আর কাঁচামাল বেচে আছে। 850 বা 850 ঝটপট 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 করে স্ক্রিনশট নিয়ে ঝটপট করে বুকিং করে ফেলবে, ঠিক আছে। ওফ, এটাও ভিডিও শুনতে হচ্ছে, আমি খুলছি না, এটা পরে রাখছি, এরপরে আমি টিকলি দেখে দিচ্ছি। দাও একটু ছুট্ট দাও, টিকলিটা দাও, আরো এইদিকে ঘুরিয়ে দাও, এইদিকে এই একটা হালকার মধ্যে রতন চুদ দেখে নাও, এই একটা একটুখানি হালকার মধ্যে রতন চুদ দেখে নাও। প্রাইস যাচ্ছে 650, গলা যেটা পড়েছো, মাটেরিয়ালটা 1.5 গ্রাম গোল্ড প্লেটিং, কপারের ওপরে 1.5 গ্রাম গোল্ড প্লেটিং, আমার বলছি কপারের ওপরে 1.5 গ্রাম গোল্ড প্লেটিং। আমার ইনফিনিটি চেনটা আনা যেতে পারে, কোথায় আছে জানো? ওই জানো, ওই দিকে তাকালাম। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করবে। আচ্ছা আর একটা রতন চুট দেখে নাও, এটা একটুখানি গর্জেস এর মধ্যে রয়েছে, প্রাইস রয়েছে কিন্তু 850, মানে 850 তো দিল্লিতে শিপ হবে, একদম হবে খেয়া সমাদার, একদম দিল্লিতে শিপ হবে নিশ্চিন্তে। শিপিং চার্জ, হ্যাঁ দিল্লিতে শিপিং চার্জ হাফ পে করতে হবে। দিল্লিতে শিপিং চার্জ পড়ে যায় তোমার 120, তোমাকে 60 রুপিস পে করতে হবে, 60 রুপিস আমি দেবো, ঠিক আছে। দিল্লিতে শিপিং চার্জ হাফ পে করতে হবে, 60 টাকা পে করতে হবে, 60 টাকা আমি দেবো, ঠিক আছে। একটা 20 টাকা চার্জ লাগে। আচ্ছা আর কি দেখাচ্ছিলাম, হ্যাঁ এর রতন চুদ দেখে না, এটা একটুখানি ভারীর মধ্যে, এটার প্রাইস ও কিন্তু 750, এইটার প্রাইস ও 750, তোমার হাটার প্রাইস জাস্ট জয়েন করো, আমার হাটার প্রাইস 850। কালকে বেরিয়ে গেছে, প্রাইস 750। দিদি দিদি যেটা বলছে সেটা তাহলে সত্যি, এটা তো আমার কিছু করার নেই, তাই না? আমাকে লাইকটা করতে দাও, আমি তোমার দেখছি লাইক থেকে না, ওটা তো বুঝতে পারছি না।
আমি বুঝতে পারছি আমি লাইফ থেকে উঠে দেখছি, আমি উঠি আমি দেখছি বোকারো বোকারো দুর্গাপুর না বোকারো বোকারো দুর্গাপুর রাইট ফ্রি বোকারো ফ্রি দুর্গাপুর ফ্রি দেখেনি না দেখবো তো স্টেট আছে একটু মাথা থেকে হ্যাঁ বোকারো ইজ ইন ওয়েস্ট বেঙ্গল রাইট ইফ আই এম নট ডুইং আ মিস্টেক বোকারো ইজ ইন ওয়েস্ট বেঙ্গল দুর্গাপুরের কাছে একটুখানি কনফার্ম করো আই থিঙ্ক ওয়েস্ট বেঙ্গল হলে ফ্রি থাকবে বাবু ঠিক আছে তোমার গলার চেনটা 850 গলার চেনটা 850 বাবু টার্সেল নাকি এস দিয়ে পরে দিতে পারো আমাকে টার্সেল পিছনে চলে যাচ্ছে চেন উঠে চলে যাচ্ছে তুমি লেফট সাইড চোকাটা দেখাবে আমার পিছনে লেফট সাইড চোকাটা হ্যাঁ দেখাবো দেখে দিচ্ছি একবার দেখাও দেখে দিচ্ছি ও না বোকারো ইজ ইন ঝাড়খণ্ড রাইট নাও ওকে ওকে হ্যাঁ বোকারো ইজ ইন ঝাড়খণ্ড রাইট নাও ঝাড়খণ্ড মোস্ট প্রবাবলি 70 রুপিস 70 টাকা 140 লাগে সুস্মিতা রয় মজুমদার 140 লাগে ঝাড়খণ্ডে তো তোমার 70 পে করতে হবে ঠিক আছে 70 টা আমি পে করবো এই হচ্ছে নতুন চুরটা প্রাইস থাকছে আগেন 750 750 750 এটা বলছিল হ্যাঁ দেখিয়ে দিচ্ছি আর এটাও 750 ছিল এটাও প্রাইস 750 ছিল এটার প্রাইস ছিল 750 এইটার প্রাইস ও ছিল 750 বা 750 750 বা 750 আরেকটা দেখে নাও প্রাইস 650 650 650 বা 600 আমার চুরের মধ্যে আটকে গেছে 650 বা 650 ঠিক আছে 650 বা 650 লাগিয়েছো এসে লাগিয়েছো চোখের অনেকগুলোই দেখেছি একটু কাইন্ডলি রেখো আর দেখো মানে আমার টাইম একদম শেষ হয়ে এসে গেছে ইটস অলরেডি 4:20 আচ্ছা আচ্ছা একটা এডি রতনচুর দেখে নাও ভীষণ সুন্দর লাগছে কিন্তু জাস্ট দেখো এডি রতনচুর প্রাইস 950 এডি রতনচুর প্রাইস ইজ 950 950 এই হচ্ছে কিন্তু রতনচুরটা এই হচ্ছে রতনচুরটা প্রাইস হচ্ছে 950 950 950 বা 950 ঝটপট করে স্ক্রিনশট নিয়ে ঝটপট করে স্ক্রিনশট এত এত লাভ দেওয়ার জন্য থ্যাংক ইউ অনেক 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 ভালোবাসা তোমাদের প্রত্যেককে থ্যাংক ইউ সো মাচ এতটা আমাকে সাপোর্ট করার জন্য আচ্ছা এটা প্রাইস কত বললাম 950 950 স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করবে ঠিক আছে এই হচ্ছে কিন্তু রতনচুট একটু দূরে গিয়েও দেখে দিলাম এই থাকছে রতনচুটটা প্রাইস 950 950 one of the best seller outstanding behavior thank you thank you thank you so much অসংখ্য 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 ধন্যবাদ thank you loads of love isko pakro acha eta dilo eta color color রয়েছে না দুটো না তিনটে color তোমার নেক্সট আছে কি 850 850 bridal রতনচুর বাবু একটা পরে আছি bridal একটা bridal পরে আছি ব্রাইডাল এই মুহূর্তে এটাই বাকি গুলো আর কি ব্রাইডাল আছে দেখো ব্রাইডালে এগুলোই আছে অথচ যে কোনো সব কিছু ব্রাইডালে পড়তে পারো একটা একদম ব্রাইডাল জন্য পারফেক্ট করে আছি প্রাইস ইজ 1050 1050 1050 1050 কিন্তু কারেন্টটা কিন্তু এরকম মানে এই বসবে না হাতে হাতে কিন্তু এই বসবে হাতে কিন্তু অথচ এটা বসবে ঠিক আছে এরকম সাইড করে বসবে আমার শপটা একটা ডায়মন্ড প্লাজা মলের উল্টো দিকে আর একটা বিরাটিতে বিগ বাজারের খুব কাছে আচ্ছা আরেকটা এডি রতনচুর দেখে নাও নেভি ব্লু কালারের পাথর দেওয়া রয়েছে নেভি ব্লু কালারের পাথর দেওয়া এডি রতনচুর প্রাইস ইজ अगेन 950 950 950 বা 950 স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করো স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করো প্রাইস ইজ
না এগুলো সব 1.5 গ্রাম গোল্ড প্লেটিং, এগুলো সব হচ্ছে 1.5 গ্রাম। একটু একটু করে গাড়ি দিয়ে বড় করতে হবে, গিয়ে ঠিক হবে এটা। প্রাইস ইজ 950, 950 বাবু, 950, একদম একদম দু পিস নেওয়া যাবে। এটা আরো আছে মিষ্টি কি বলবো, আর তেমনি সুন্দর ব্যবহার বাবু, বাবু বলছো এটা আমার অভ্যাস, আমি সবাই বাবু বাবু বলেই ডাকি, আমার আমার নালে ভালো লাগে না। আচ্ছা এই হচ্ছে রতন চুটের প্রাইস, কত বললাম 950, 950। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, করে বুকিং করো। এখানে একটা ছোট্ট কিন্তু মুক্ত রয়েছে, এটা কিন্তু আসল মুক্ত, এটা কিন্তু পুঁতি নয়, রিয়েল পার্ল রয়েছে, এটা কিন্তু রিয়েল পার্ল রয়েছে, ঠিক আছে। শপের নাম কি, দুটো শপের নামই বিবি ফ্যাশন, দুটো শপের নামই বিবি ফ্যাশন, বংশী বদন ফ্যাশন, বিবি ফ্যাশন। ম্যাডাম দাদা উল্টো দিকে যাবে, হাবিবের একদম নিচে হচ্ছে আমার দোকান। এটা পেয়ারে পড়বে 2000, পেয়ারে নিলে পাচ্ছ 100 টাকা ডিসকাউন্ট, পেয়ারে পড়ছে 2000 টাকা, 2000 বা 2000 টাকা। আমার শপ নেম বিবি ফ্যাশন, আমার ব্র্যান্ড নেম বিবি ফ্যাশন। আর একটা রতনচুট দেখে নাও, অগেন 950, এই রতনচুটটাও 950 বা 950, 950 বা 950 দেখে নাও। এখানেও কিন্তু একটা রিয়েল পার্ল রয়েছে, একটা রিয়েল পার্ল দেওয়া রয়েছে, 950 বা 900, এগুলো কিন্তু জোড়ায় পেয়ে যাচ্ছ, এগুলো তোমরা চাইলে জোড়ায় পেয়ে যাবে, প্রাইস ইজ 950 বা 950। আচ্ছা হোয়াটসঅ্যাপ করো, অর্পিতা কর্মকার, হোয়াটসঅ্যাপ করো, এটা ঢুকিয়ে নাও তারপর এই হচ্ছে কিন্তু তোমার রতন চুটটা, এইটা হচ্ছে আংটি দেওয়া রতন চুট, আংটি দেওয়া রতন চুট, গ্রিন কালারে অ্যাভেলেবেল, অনলি গ্রিন কালার, কিন্তু এক পিসি আছে, গ্রিনটা কিন্তু জোড়ায় পাবে না, দুজনও পাবে না, এক পিসি আছে, একজনই পাবে। এই এমআরএল গ্রিনটা কিন্তু এক পিসি আছে, একজনই পাবে। আংটি দেওয়া রতন চুর প্রাইস 1050, আংটি দেওয়া রতন চুর প্রাইস 1050, 1050, 1050 বা 1050, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে ফেলো, ঝটপট করে বুকিং করে ফেলো, ঠিক আছে। জাম না গো বাবু, জাম কালার নেই, এমারেল গ্রিন আছে, রুবি রেড আছে, আর গোল্ডেন অ্যান্ড হোয়াইট আছে, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি, তুমি একটু ম্যাচ করে নিয়ে নাও। এটা হচ্ছে জাম কালারে যদি শাড়ি বা ড্রেস হয়, গ্রিনটা নাও, ভীষণ সুন্দর লাগবে, কন্ট্রাস্টে জুয়েলারি পরো, খুব ভালো লাগবে। জুয়েলারি অলওয়েজ আমি বলি কন্ট্রাস্টে পরবে, শাড়ি পরো, ড্রেস পরো, কুর্তি পরো, জুয়েলারি অলওয়েজ একটু কন্ট্রাস্টে পরবে, যদি গোল্ড না পরছো, বা গোল্ডও করলে মিনাটা একটু কন্ট্রাস্টে করাবে, তাহলে আরো জুয়েলারিটা ফুটে ওঠে, আরো বেশি ভালো লাগে। এই দেখো আমি একটা হলুদ কালার শাড়ি পরে যাচ্ছি, দেখো চুলগুলো পড়েছি, এটা কিন্তু পুরো লাল এবং সবুজের মিনা, মানে একদম কন্ট্রাস্টে বেশি ভালো লাগছে জিনিসটা। এই হচ্ছে কিন্তু তোমার রতন চুটটা, প্রাইস হচ্ছে 1050, 1050, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করো। এই হচ্ছে রতন চুটটা। এই হচ্ছে আরেকটা রতনচুর, এটা হচ্ছে হোয়াইট এবং গোল্ডেন ক্রিস্টালে, হোয়াইট এবং গোল্ডেন ক্রিস্টালে, ঠিক আছে। স্টোনটা কিন্তু হোয়াইট এবং গোল্ডেন, প্রাইস অগেন 1050, প্রাইস অগেন 1050, ওকে এসএস দাও, আমি হচ্ছে কথা বলে নিচ্ছি, প্রাইস হচ্ছে 1050, 1050, 1050। ওফ এটাও একদম নিউট্রাল লাগছে,
একদম নিউট্রাল বিকজ অবভিয়াসলি হোয়াইট এন্ড গোল্ডেন সব কিছুর সঙ্গে ভালো লাগবে। আমি এরকম একটা শাড়ির সঙ্গে দেখো স্টোনটা কিন্তু খুব সুন্দর হাতে কানে পার্ল পরে আছি গলায় গোল্ড পরে আছি বাট তার সঙ্গে কতটা ভালো লাগছে জাস্ট দেখো। প্রাইস কিন্তু মাত্র 1050 স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলো। ব্রাইডাল নট ওকে দেখাচ্ছি কোনটা দিবি যেটা আগে দেখালাম 1050 যেটা দেখালাম 1050 ছিল 1050 1050 1050 এইটাও কিন্তু পেয়ারে পাচ্ছ না শুধু এইটা তোমরা পেয়ারে পাবে এই কালারটা তোমরা পেয়ারে পাবে ঠিক আছে আর ওনলি হোয়াইটটা পেয়ারে হোয়াইট গোল্ডেন আর হোয়াইট গ্রিনটা কিন্তু পেয়ারে অ্যাভেলেবেল নেই এক পিস করেই আছে একজনই পাবে। আচ্ছা এইটা কিন্তু মাল্টিপল পিসেস অ্যাভেলেবেল রয়েছে মানে রেড রুবি রেড অ্যান্ড হোয়াইট উফ মানে রুবি রেড অ্যান্ড ক্রিস্টালের কোন মানে জুড়ি মেলা ভার জাস্ট দেখো জাস্ট দেখে নাও এই হচ্ছে রতন চুরটা প্রাইস এগেন 1050 1050 স্ক্রিনশট নিয়ে ফেলো এবং বুক করে ফেলো স্ক্রিনশট নিয়ে ফেলো এবং বুক করে ফেলো প্রাইস কিন্তু মাত্র 1050 বা 1050 স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করে ফেলবে ঠিক আছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করে ফেলবে 1050 বা 1050 আর আর কি আছে টিয়ারা দিয়ে দাও বেশি সময় নেই 4:29 হয়ে গেছে স্ক্রিনটার মধ্যে এন্ড করবো আচ্ছা টিয়ারা যারা বলছিলে গোল্ড প্যাটার্নের টিয়ারা দেখাতে দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে একটা টিয়ারা দেখে নাও এই হচ্ছে টিয়ারাটা আমি জাস্ট হোল্ড করে করে দেখিয়ে দিচ্ছি রতন চুরটার প্রাইস এইটার প্রাইস 1050 যেটা আগে স্টোনের পড়লাম ওটার প্রাইস ছিল 1050 আমার সব একটা নাগের বাজার একটা বিরাটির কাছে নাগের বাজার ডায়মন্ড প্লাজা মলের উল্টো দিকে বিরাটিতে বিগ বাজারের একদম কাছে এই হচ্ছে টিয়ারাটা এরকম গোল্ড প্যাটার্নে এই থাকছে কিন্তু তোমার টিয়ারাটা প্রাইস আছে 1250 প্রাইস আছে 1250 1250 বা 1250 এই হচ্ছে কিন্তু টায়রাটা বা টিয়ারাটা প্রাইস হচ্ছে 1250 বা 1250 এইটা আরেকটা দেখে নাও প্রাইস আছে এইটারও এটার প্রাইস 1050 এটার প্রাইস হচ্ছে 1050 এই হবে কিন্তু টায়রাটা আমি জাস্ট হোল্ড করে দেখিয়ে দিলাম 1050 1050 বা 1050 1050 বা 1050 স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করো স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে বুকিং করো 1050 বা 1050 এটাও 1050 আমার হাতেরটাও 1050 বা 1050 আমার হাতেরটাও 1050 বা 1050 1050 বা 1050 এরকম ভাবে হাতে পুরো বসছে আর কি আছে গোলের মধ্যে এই একটা ময়ূর দেখে নাও এই একটা ময়ূর দেখে নাও প্রাইস আছে 1450 প্রাইস আছে 1450 1450 এই হবে কিন্তু মাংটিকাটা 14 আমি ফোন করেছিলাম এক্ষুনি আমি জানি না লাইভে লাইভ আছো বলে বলছি লাইভ হয়ে গেলে একটু ফোন করে একটু কথা আছে আচ্ছা ঠিক আছে আমি ফোন করে নিচ্ছি ঠিক আছে আমি করে নিচ্ছি এই হচ্ছে টায়ারাটা প্রাইস থাকছে তোমার কত বললাম 1450 1450 1450 এই একটা দেখে নাও প্রাইস আছে অ্যাগেন 1450 প্রাইস আছে অ্যাগেন 1450 1450
स्क्रीनशॉट निये व्हाट्सएप करे बुकिंग करबे। দেখে দিয়েছি আজকের জন্য এইটুকুই। দেখা হচ্ছে আবার পরের দিনকে আবার একটা ধামাকেদার লাইভ সেশন নিয়ে। সঙ্গে থেকে প্রত্যেককে বলবো, যারা বুকিং করে তাদের সবাই একটু অপেক্ষা করো, আফটার লাইভ আমি একটুখানি 5-10 মিনিট বসে নিয়ে প্রত্যেককে পার্সোনালি রিপ্লাই করবো। ডু নট ওয়ারি, প্রত্যেকের অর্ডার উইল বি ডিসপ্যাচ উইদিন 7-15 ডেজ। মিনিমাম অর্ডার প্রসেসিং টাইম ইজ 7-15 ডেজ। কারো যদি আর্জেন্ট থাকে আমাকে কিন্তু মেনশন করবে, যদি পারি জানিয়ে দেবো, না পারলেও জানিয়ে দেবো। And always keep in mind, mishaps কিন্তু হয় অনেক সময়, কিন্তু কথা দেওয়ার পরেও কিন্তু অনেক সময় আমাদের হয় যে কারিগরের কাজের জন্য কিন্তু 15 দিনে যায়, 16 দিন বা 17 দিন হয়ে যায়। একটু পেশেন্ট রাখো, সবাইকে রিকোয়েস্ট করবো। পিপি কোনটার বাবু? গলারটা 850, কানেরটা 1150। তিনটে মিলে কত? হাতের তিনটে মিলে কত বলো? 1250, 100 টাকা ডিসকাউন্ট হবে, মানে 2400 থেকে 100 টাকা কম। আর ওটা 1550, 4050, 4050, 4050। তিনটে মিলিয়ে 4050, তিনটে মিলিয়ে গোপাদের 4050 পড়বে তোমার। তিনটে মিলে প্রাইস পড়বে 4050, 4050। সাইজ বলে বুকিং করবে, বুকিং কিন্তু সাইজ বলে বুকিং করবে। দুটোই কিন্তু খিলেন আছে, তিনটেই কিন্তু খিলেন দেওয়া, কঙ্কনটাও খিলেন দেওয়া, চুটটাতেও খিলেন দেওয়া, দুটো কঙ্কনই কিন্তু খিলেন দেওয়া, মানে পুরোটাই কিন্তু খিলেন দেওয়া। তাই 24 বললে কিন্তু 26 হাতেও হয়ে যাবে। প্লিজ বলো কুরিয়ার কর, কাকে বলবো বুঝলাম না। কোন কুরিয়ার? ইডিডিসি। কোন কুরিয়ার জিজ্ঞাসা করলে ইডিডিসি ইজ মাই কুরিয়ার পার্টনার। ওকে, আজকের জন্য এটুকু। দেখা হচ্ছে আবার পরের দিনকে পরের লাইভ সেশনে। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, স্টে সেফ, স্টে গর্জিয়াস। দেখা হচ্ছে নেক্সট উইক সেম ডে, দ্যাট ইজ ওয়েডনেস ডে, ঠিক দুপুর 3টার সময়। ঠিক আছে, আজকে আসছি, বাই বাই, লাভ ইউ, গুড নাইট।